ए दुनिया ना हो ये फारिस का खोदार हो ची तो मार तर तारे सोकोर रुला खोबार या नबी सलाम আমায় নবীর আব্বা জান আবদুল্লাহ আমায় নবীর আম্মা জান আমেনা আমায় নবীর দুদুমা আহালি মা আমার নবীর রওজা আমদিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকুম ইয়া হাবিব সালাম আলাইকুম সালাওয়াতুল দাওয়াত নবীনা হয়ে দুনিয়া না হয়ে ফারিস্তার হয়েছি উম্মা তো তোমার তার সকর রোলা খবার আনবে সালাম রাসূল সালাম আলাইকুম ইয়া হাবিব সালাম আলাইকুম মাইক ম্যান কই সালাওয়াতুল্লাহ আলাইকুম নবী জি গেলেন ইন ভরেতে আরবে গের মর ও পান্ত গরে আবদুল্লার ছোট ও ঘরে তে আমেনা মায়ের ইর কোলে তে আনবে সালাম ইয়া রাসূল সালাম আলাইকুম ইয়া হাবিব সালাম আলাইকুম সালাম আলাইকুম আজ হ্যায় ঈদে মোবারক আজ হ্যায় রোজে মোসাওয়াক আজ হ্যায় মকুতে বেলাত আজ হ্যায় মিলাত হাজরাত ইয়া নবী সালাম নবী জি এলেন ইন ভোরেতে আরবের মর ও পান্তরে আবদুল্লার ছোট ও ঘরেতে আমেনা মায়ের ইর কোলেতে ইয়া নবী সালাম ইয়া রাসূল
السلام عليك يا حبيب السلام عليك صلوات الله عليك সকলে বসুন ইয়া রাব। দরসি আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموه تسليما اللهم جور جور پورن ناجی اللهم صل على আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল কাকে দেখে বনের পশু চিনি আনিল সে যে মোদের নবী কমলি আলা একসাথে পরম মেন সাল্লি আলা আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উনকা দর চুমনে কা সিলা মিল গয়া উনকা দর চুমনে কা সিলা মিল গয়া সরোটায়া তো মুঝকো খুদা মিল গয়া
आसियों का बराबर मरतबा मिल गया, आसियों का बराबर मरतबा मिल गया, हिस्र में दामन मुस्तफा मिल गया। अल्लाहुम्मा सल्ले अला हलाल सैयदना। हम मदीने में तनहा निकल जाएंगे और गलियों में कसदा भटक जाएंगे, नाम उनका जहां भी लिया जाएगा, जिक्र उनका जहां भी किया जाएगा। अल्लाहुम्मा सल्ले अला हम मदीने में तनहा निकल जाएंगे और गलियों में कसदा भटक जाएंगे, नाम उनका जहां भी लिया जाएगा, जिक्र उनका जहां भी किया जाएगा। अल्लाहुम्मा सल्ले अला अला सैयदना। नूर ही नूर सीनों में भर जाएगा, सारे महफिल में जज्बी लपक जाएगा, ऐ मेरे मुस्तफा ऐ मेरे बासाफा, ऐ मेरे मुस्तफा ऐ मेरे बासाफा, इधर हाथ तो अपना बढ़ा दीजिए, इधर हाथ तो अपना बढ़ा दीजिए। अल्लाहुम्मा सैयदना मौला अला अली सैयदना। ऐ रसूले खुदा इतनी है हम गरीबों को मदीना बुला लीजिए, हम गरीबों को मदीना बुला लीजिए, मेरे आका ये सभी के मददगार हैं, उनके ही हाथों में मीरा बिरा पार है। अल्लाहुम्मा कब तरक हिंद में हम तरफ उतार हो, कब तरक हिंद में हम तरफ उतार हो, तेरे ही दिन के लिए मैं भटकता रहो, ऐ मेरे मुस्तफा ऐ मेरे बासाफा, इधर हाथ तो अपना बढ़ा दीजिए, ऐ रसूले खुदा इतनी है इल्तिजा, ऐ रसूले खुदा इतनी है इल्तिजा, हम गरीबों को मदीना बुला लीजिए, हम गरीबों को मदीना बुला लीजिए। अल्लाहुम्मा আমার মনের দয়ার নবী দাউনি কেন দেখা তোমার দেখার তরে
আমি আমি কি যে হারা শীষ হতে খোদা তোমায় মাসুম করেছি তাই তো তোমায় আরো পাশি আমিন বলেছে আল্লাহ মায়ের পেটে ছিলে তুমি পিতাকে হারালে এমন এতিম হলে তুমি দুনিয়ার ভিতরে ছয়টি বছর পার হলো নি ছয়টি বছর পার হলো নি মাতাকে হারালে এমন এতিম হলে তুমি বিশ্বমাজারে আল্লাহ হীরা গোগাই থাকতে তুমি খোদার ধনী রত জিবরাইলকে পাঠাইলেন খোদা কোরআনের আয়াত সহ মাল্লকে গো মাল্ল নাকে গো মাল্লকে গো মাল্ল নাকে গো কুরানের বাণী মাল্ল যারা মোমেন তারা তারাই জান্নাতি আল্লাহ وقال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد كل نفس ذائقة الموت وقال النبي صلى الله عليه وسلم وعن ابي هريرة قال لعن رسول الله صلى الله عليه وسلم الرجل يلبس لبسة المرعة والمرعة تلبس لبسة الرجل وقال النبي صلى الله عليه وسلم إن الإسلام يخدم مكان قبله وإن الهجرة تهدم مكان قبلها وإن الحج يخدم مكان قبله وقال النبي صلى الله عليه وسلم
من زارني ما فكانما زارني من صفى لما فكانما صفاني من جلس عالما فكانما جلساني وقال النبي صلى الله عليه وسلم وانا يا سادة قالت كان رسول الله صلى الله عليه وسلم يحب الحلوى والأصالة الى اخر الحديث او كما قال صدق بايشت ইমানদার আল্লাহ ওয়ালা মুরুব্বিরা জওয়ান যুবক ভাইরা সিনের কোচি কোচি বাচ্চারা দূর দূরান্তে পর্দার আড়ালে অন্তরালে মা ও বোনেরা সকলকে জানাই আমি আমার অন্তরন্তস্থল থেকে সালাম এবং মুবারকবাদ আরো জানাই ওই সমস্ত মানুষগুলোকে যারা আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন সেই কিয়ামতের দিনের জন্য অপেক্ষায় আছেন ইন্তেজার করছেন ওয়েট করছেন সেই কিয়ামতের দিনের জন্য জানাই তাদেরকে আমি আমার অন্তরন্তস্থল থেকে সালাম এবং মুবারকবাদ আল্লাহ পাকের রহমত প্রত্যেক ইমানদারের উপর হোক জোরে বলুন আল্লাহুম্মা আমিন ভাইজান আজকে কয়লাঘাটা গ্রাম কয়লাঘাটা কয়লাঘাটা গ্রামে আল্লাহ পাক নিয়ে এসেছেন এসেছি ভাইজান তো ভাইয়া মাদস্ত আমার অল্প কয়দিন আগে আপনাদের পাশাপাশি কাছাকাছি এসেছিলাম প্রথম ব্রিজ পার হয়েছিলাম দ্বিতীয় ব্রিজ পার হয়নি প্রথম ব্রিজ পার হয়েছিলাম কি বলে ঘুনি মেগি বুঝতে পারছেন আল্লাহ ভাইজান কয়দিন আগে জোয়ার চাই গেছি বলছে হুজুর হেলিকপ্টারের মোড় থেকে বাঁ দিকে মাগে মাগে এই আল্লাহ যাই হোক ভাইয়া মাদস্ত আমার তো ভাইয়া মাদস্ত এক এক জায়গার নাম এক এক রকম আর ভাইয়া মাদস্ত আমার সব জায়গায় ঘুরতে হয় কথা বুঝতে পারছেন তো ঘুনি মেঘি গ্রামে এসেছিলাম অল্প কয়েকদিন আগে কথা বুঝতে পারছেন তো ভাই যাই কয়লাঘাটা গ্রামে আমার আগে আসা হয়নি যদিও এই গ্রামটা আমার কাছে নতুন আশা করি অনেক মানুষের কাছেই কিন্তু আমি পুরাতন অনেকে হয়তো আমাকে চিনতে পাচ্ছেন পাচ্ছেন কি মাশাআল্লাহ অনেক মানুষ বলেছেন চিনতে পাচ্ছেন এই চত্রে এই পাশাপাশি এই কাছাকাছি অনেক জলসাই করি আল্লাহ পাক নিয়ে আসেন আমি গুনাহগার আপনাদের মাহফুজুল্লাহ ভাই আজকে এসে হাজিরা দিয়েছি তাই সংক্ষেপে দুটো একটা কথা আলোচনা করতে চাই দুইটা পরিচয়ে আপনাদের খেদমতে এসেছি ফুরফুরা দরবার শরীফ আলা হযরত ছোট হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহ ছোট হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহ তিনি হন আমার নানা জান আমি তিনার নাতি আরেকটা আমার হাফ মিনিটের পরিচয় আছে আমার কমিটির ভাইরা গিয়েছিলেন দেখেও এসেছেন আমার দাদু জান হুজুর কিবলার দরবার পিননগর শরীফ মায়াপুর পিননগর শরীফ অনেক মানুষ নাম শুনেছেন শুনেছেন অনেকে ভাইজান জি হ্যাঁ অনেকে শুনেছেন বলছেন মায়াপুর পিননগর শরীফে যিনি পীর সাহেব ছিলেন তিনি হন আমার দাদু জান মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন যিনা জানা যায় কিছু কম বেশি 8 থেকে 10 লক্ষ মানুষ হয়েছিল জিনার লাশ মুবারক আল্লাহ পাক 3 দিন টাটকা অবস্থায় রেখে দিয়েছিলেন উইদাউট এসি উইদাউট বরফ বরফ ছাড়া এসি ছাড়াই আমার আল্লাহ টাটকা অবস্থায় রেখে দিয়েছিলেন মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন দাদা পীরের হাতে হাত দিয়ে দাস্তে বায়াত হয়েছিলেন কলকাতা 9 নম্বর হালদার লেন তো ভাই আমার দোস্ত আমার
বসিরাটের হুজুর শুয়ে আছেন আল্লামা পীর সাহাসুফি হাজা সুফি আব্দুল মুমিন আজাদ সাহাসুফি আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর বাকুলের জমিনে শুয়ে আছেন সাহাসুফি হাজা সুফি আব্দুল মুমিন সাহেব হুজুর এই ইনাদের সঙ্গে একই সঙ্গে আমার দাদু জান হুজুর কিবলা দাদা পীরের দরবারে ওঠা বসা করতেন মস্তবর আল্লাহর ওলি ছিলেন অল্প কিছুদিন আগে হুজুর ইন্তেকাল করলেন 2013 সালে 117 বছর বয়সে হুজুর ইন্তেকাল করলেন এটা হচ্ছে আব্বা জানের দিক আর অপর দিকটা হচ্ছে আম্মা জানের দিক আগে আমি ক্লিয়ার করে নিয়েছি ফুরফুরা দরবার শরীফ এক বাক্যে আপনারা জানেন আলা হযরত ছোট হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি তিনি হন আমার নানা জান এই দুইটা পরিচয় আপনাদের খেদমতে এসেছি আমি গোনাগার দুই দিক দিয়ে পীরের আওলাদ হিসাবে এসেছি আমি আপনাদের মাহফুজুল্লাহ ভাই আমি আপনাদের মাহফুজুল্লাহ হুসাইনি এর আগে কিন্তু এখানে পৌঁছাইনি আমি আপনাদের মাহফুজুল্লাহ ভাই সংক্ষেপে একটু আলোচনা করতে চাই ভূমিকায় আর লম্বা নয় সাবজেক্টের দিকে আগাতে চাই আমার দিনদার ইমানদার নেকর আল্লাহওয়ালা ভাইরা মাশাআল্লাহ বেশ কিছু মানুষ এসেছে মজলিসটা মোটামুটি মানিয়ে গেছে শুরুতে আস্তে আস্তে বলছিলাম হাফেজ সাহেবকে বা কয়েকজন ভাইকে বলছিলাম যে এত বড় মাহফিল মাশাআল্লাহ খুব ভালো লাগছে কিন্তু লোকজন তো নাই কাদেরকে নিয়ে ওয়াজ হবে তো যাই হোক মনে মনে ভাবলাম গভীর রাত হয়ে গেছে লোকজন মনে হয় আর পাওয়া যাবে না কেন কাঁথা বালিশ তো একটা ব্যাপার থাকে আবার শীতের রাত ঠিক না বলগো যে কাঁথা বালিশের তো একটা ব্যাপার থাকে আবার ঠান্ডার রাত শীতের রাত তো যাই হোক মাশাআল্লাহ বেশ কিছু মানুষ এসেছেন মজলিসটা মোটামুটি মানিয়ে গেছে সংক্ষেপে একটু আমি আলাপ আলোচনা করতে চাইছি ভাইয়া আমার দিনদার ইমানদার নেকর আল্লাহওয়ালা ভাইরা খুব সংক্ষেপে দুটো একটা কথা আলোচনা করতে চাইছি আজকে যে ইসালে সওয়াবের মাহফিল জিকরুল্লাহ জিকরুল নবীর মজলিস ইসালে সওয়াব এটা হলো আরবি কথা ফারসিতে বলা হয় সওয়াবে শানি বাংলায় বলা হয় আত্মার শান্তি কামনার মজলিস সেই মাহফিলে এসে আমরা একত্রিত হয়েছি এক জায়গায় এসে বসেছি কিছু আল্লাহ রসুলের কথা শ্রবণ করার উদ্দেশ্যে নেক নিয়তে এসে আমরা হাজিরা দিয়েছি ঠিক তো নাকি গো এই একটা আমাদের মনের উদ্দেশ্য এই একটা আমাদের মনের আকাঙ্ক্ষা আর আমি জানি এখানে সব মাশাআল্লাহ আল্লাহওয়ালা মানুষ নেক মানুষ এক নম্বর মানুষ এক নম্বর না হলে কিন্তু এই গভীর রাত্রিতে মাহফিলে থাকবে না ভাই কেউ আসে কোয়ার্টার ফাইনাল খেলতে কেউ আসে সেমি ফাইনাল খেলতে ফাইনাল যারা খেলে তারাই কিন্তু ভালো প্লেয়ার ঠিক না বলবো আমার কথা বুঝতে পারছেন তো নাকি যারা ফাইনাল খেলে এরাই কিন্তু ভালো প্লেয়ার কেন এরা অনেক চেষ্টা করে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে লড়াই করে আপান চেষ্টা করে এরা সফল হয়েছে কেউ আঙুলের হাড় সরিয়ে ফেলেছে কেউ পায়ে চোট করে ফেলেছে ফাইনালে উঠেছে তো ভাই জান আমরা এখন সেই ফাইনালের অপেক্ষায় আছি মানে আখেরি মানাজাতের অপেক্ষায় আছি ঠিক তো নাকি এই অপেক্ষায় আছি তাহলে ইনশাআল্লাহ এখানে কোয়ার্টার ফাইনাল সেমি ফাইনালে কেউ যায় না সব ফাইনালের অপেক্ষায় মাশাআল্লাহ বসে আছে আল্লাহ করে এতগুলো মানুষ তো ভাই যান আমি গুনাহগার আপনাদের খেদমতে এসেছি খুব সংক্ষেপে দুটো একটা কথা আলাপ আলোচনা করতে চাইছি নবী বলেছেন এই মাহফিলের গুরুত্ব এই মাহফিলের তাৎপর্য আমরা জানি যে নবীর সম্মান আমার আল্লাহ সব থেকে বেশি দিয়েছেন নবীর ঊর্ধ্বে নবীর উপরে কারো সম্মান নয় সেনাবি জানিয়েছেন যে নবী বললেন আনা খাতিমুন নবী লা নবী আবাদি আমি গোলাম জগতে শেষ নবী আমার পরে আর কোন নবী আসবে না সেনাবি সে রাসূলের সম্মান আমার আল্লাহ সব থেকে বেশি দিয়েছেন সেনাবি বললেন এ মাহফিলটা হলো বেহেশতের বাগান জান্নাতের টুকরা জান্নাতের বাগান জান্নাতের বাগান কে বললেন নবী বললেন 2 লক্ষ টাকা খরচ করে মক্কা শরীফ যেতে হয় ওখানে একটা জায়গা আছে সেই জায়গাটা হলো জান্নাতের বাগান আবার আপনারা আমার ঘরের পাশে আশেপাশে যে জায়গাটা দেখবেন কোরআনের কথা শরীয়তের কথা হয় সেই জায়গাটা হলো বিহেশতের বাগান
অতএব আমরা সেই জায়গায় এসে পৌঁছেছি। শুধু তাই নয়, হে জওয়ান জওয়ান কি না শুনে কে দিন, এ মা পীরের কি তাৎপর্য রয়েছে, কি গুরুত্ব রয়েছে বাবা, কেন বা এ মা পীরে গিয়ে বসবেন, কি লাভ আছে? ও জওয়ান জওয়ান কি না শুনে কে দিন, দুনিয়া জমিনে যে জায়গাতে দেবেন কোরআনের কথার আলোচনা করা হবে, দুনিয়া জমিনে যে জায়গাতে দেবেন শরীয়তের কথাবার্তা হবে, দুনিয়া জমিনে যে জায়গাতে দেখবেন ইসলামের সওয়াব হবে, দুনিয়া জমিনে যে জায়গাতে দেখবেন আল্লাহর রাসূলের কথাবার্তা হবে, সেই জায়গাতে আমার আল্লাহ আমাকে একদল মালাইকা ফরিস্তা গিয়ে হাজির হয়ে যান। ওই সমস্ত আল্লাহ পাকের ফেরেশতা গুলো আল্লাহ পাকের দরবারে চলে যাবেন, সন্ধ্যা থেকে আখিরি মানাজত পর্যন্ত বসে যাবেন, আখিরি মানাজত হয়ে যাবে, সালাম কিয়াম হয়ে যাবে, ওই সমস্ত মালাইকা ফেরেশতা গুলো আল্লাহ পাকের দরবারে চলে যাবেন, ও রব্বি আল্লাহ ও রব্বি মাবুদ পৃথিবীর জমিনে আপনার একদল বান্দারা বসে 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 ওই কয়লা গাটা গ্রামে বসে বসে আল্লাহ আপনার কথা আলাপ আলোচনা করেছে, শরীয়তের কথা বলেছে, আল্লাহ আপনার নবীর কথা আলাপ আলোচনা করেছে, আখিরি মানাজাত হয়ে গেছে। আমার আল্লাহ পাক বলবেন ও আমার মালাইকা ফেরেশতারা শুনে কে দাও, আখিরি মারাজ যখন হয়ে গেল তারা আমার দরবারে কি চাইল, কি প্রার্থনা করল, কি বলল, ও রব্বি আল্লাহ রব্বি মাবুদ আপনার ওই সমস্ত বান্দা বন্দীরা, আপনার ওই সমস্ত খাস বান্দারা বসে বসে, আপনার ওই সমস্ত ছোট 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 আল্লাহ ওখানে ছোট ছোট মাসুম বান্দারা হাজির হয়েছিল, আল্লাহ ওখানে বয়স্ক মানুষরা হাজির হয়েছিল, জওয়ান যুবকেরা হাজির হয়েছিল, একটাই কথা বলেছিলাম চোখের পানি ফেলে নিজেদের গুণের কথা মনে করে, আল্লাহ আপনার জাহান্নামের আগুন থেকে না যাতে রাস্তায় দোয়া করেছে, আল্লাহ বলছে জবাবে বলবেন ওরে আমার মালাইকা ফেরেশতা শুনে কে নাও জেনে কে নাও, তারা যে আমার জাহান্নামের ভয়ে কেঁদেছে, তারা আমার আজাব গজবের কথা মনে মনে কেঁদেছে, তারা আমার জাহান্নামটা কি করো দিন কি চোখে দেখেছে, আপনার জাহান্নাম তারা জগিয়ে দেখে না, আমার জান্নাত কি তারা জগিয়ে দেখেছে, আল্লাহ আপনার জান্নাত তারা চোখে দেখে না, দেখে না জেনে শুধুমাত্র সুরে বিশ্বাস করে নিয়েছেন, আমার আল্লাহ বাসে জমাতে বলবেন ও আমার মালাইকা ফেরেশতা শুনে কে নাও, ওই সমস্ত বান্দা বন্দী গুলো চোখ দিয়ে পানি ঝরিয়ে দিয়েছে, আমি আল্লাহ মাকে ভালোবেসে জান আগুনের কথা মনে করে চোখের পানি ফেলে কেঁদেছে, যদি তার সচ্চা তওবা করি আমার বরাবরে ফিরে আসে, আমি আল্লাহ তাদের জীবনে জিন্দেগির গুনাহ গুলো কথা বুঝতে পারছেন? কিতাবের মধ্যে পাওয়া যায় ইন্দা যিকরি সুলাহায়ে তানজিলুর রহমান, যেখানে আল্লাহ আল্লাহর রাসূলের কথা আলাপ আলোচনা করা হয় সেই জায়গাতে আমার আল্লাহ পাকের রহমত নাজিল হয়, অতএব এই মাহফিলে আমার আল্লাহর রহমত নাজিল হচ্ছে ভাই, এই মাহফিলে একদল মালাইকা ফেরেশতা এসে বসে আছেন ভাই, আমরা এতগুলো মানুষ এসে হাজিরা দিয়েছি, প্রাইস আছে আছে প্রাইস। قال رسول الله صلى الله عليه وسلم اني لقيت جبريل فبشرني فقال قال الله تعالى من صلى عليك صليت عليه ومن سلم عليك سميت عليه فشهدت لله شكرا
সালাম পাঠ করে আমার আল্লাহ তার উপরে সালাম প্রেরণ করে এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আমি নাদিফা থাকতে না পেরে শুকরিয়া সিজদাই করে গেলাম তাৎপর্য বিরাট এ মাহফিলের গুরুত্ব বিরাট তাই জন্যই তো আমরা এতগুলো মানুষ এসে এখানে বসেছি ভাইজান খুব সংক্ষেপে দুই একটি কথা আলাপ আলোচনা করবো আপনারা জানেন আমি একটু বাস্তব নিয়ে বলতে ভালোবাসি খুব সংক্ষেপে একটু বাস্তব নিয়ে টাচ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তা শুরুতেই আমার নবী আমার রাসূলকে নিয়ে একটু আলোচনা করব আল্লাহর মাহবুব বান্দাদের কথা খুব সংক্ষেপে একটু আলোচনা করব বেশি সময় নয় দুটো একটা কথা বলি ইনশাআল্লাহ মাহফিলের সমাপ্তি ঘটবে ভাই জান আমার দ্বীনদার ঈমানদার নেককার আল্লাহ ওয়ালা ভাইরা প্রথমে আপনাদেরকে একবার জিজ্ঞাসা করে নি আপনাদের ঘুম পাইনি তো ভাই জান আমার সামনের দিকের ভাইগুলো বলেছে ঘুম পাইনি বাকি সব বলছেন কি ভাই ঘুম পাইনি তো যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ যাদের ঘুম পাচ্ছে আতুর তো দেখি যাক মাশাআল্লাহ সেন্স ঠিক আছে একবার তকবীর দেন তো দেখি নারে দেখি বীর মাশাআল্লাহ মাশাআল্লাহ মায়া মাদেসমা আওয়াজটা একটু আপ ডাউন করছে কোন জায়গায় বেশি আসছে কোন জায়গায় কম আসছে গোলেমেলে হয়ে যাচ্ছে বটে কিন্তু কোন জায়গায় একটু কমও আসছে ভাইয়া মাদ্রাসা তোমার ভুল বুঝবেন না ভাই ভাইয়া মাদ্রাসা আমি যেখানে যাই আমি একটু তকবীর দিতে বলি আমি নারা দিতে বলি এটা আমার বদ অভ্যাস এটা আমার একটা বদ অভ্যাস কিন্তু আমি বলি ভাই কেন কেন শুরুতেই আমরা সকলে মিলে একবার যদি আল্লাহকে নারা দিই আমাদের অসুবিধে কিছু আছে ভাই জোরে বলুন অসুবিধে কিছু আছে এটা দুনিয়ার কোন মানুষকে খুশি করার জন্য নয় রাজি করার জন্য কাকে আল্লাহকে আল্লাহকে রাজি করার জন্য যদি আমরা দিই আমাদের অসুবিধে কিছু নেই কেন গভীর রাত্রিতে দুনিয়ার অফিসগুলো বন্ধ হয়ে গেছে আমার আল্লাহ খুলে দিয়েছেন কি আছে গো আমার বান্দারা আমার খাতাতে একটু নাম লিখিয়ে দাও আমার আল্লাহর খাতাতে যদি একটু আমরা নাম লেখাই আমাদের অসুবিধে কিছু নাই তো ভাই তাহলে একটু জোরে তকবীর দেন তো দেখি নারে দিবে মাশাআল্লাহ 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 আপনি কয়লা ঘাটায় গরুর গোশ হয় তো জি গরুর গোশ হয় যাক মাশাআল্লাহ তাহলে আওয়াজ আরেকটু হবে ভাই আরেক ঘাট দেন তো দেখি নার দিবে কয়লা ঘাটা গ্রামের সালে সব কয়লা ঘাটা গ্রামের সালে সব সিলসিলায়ে মুজাদ্দিদ জামা সিলসিলায়ে মুজাদ্দিদ জামা নার দিবে আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ ওয়ালা ভাইরা দুটো একটা কথা আলাপ আলোচনা ভাই জান ভাই আমার দোস্ত আমার আমার নবী আমার রাসূলকে নিয়ে একটু আলোচনা করি মনে মনে ভাবছিলাম কোন ওয়াজটা করি তবে একটাই ওয়াজ করি আমরা এখন কোন দিকে মুখ করে নামাজ পড়ি ভাই বলেন কোন দিকে মুখ করে নামাজ পড়ি পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি এই পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ার আগেও নামাজ পড়া হতো জানা আছে নাকি আপনাদেরকে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ার আগেও নামাজ পড়া হতো আমরা এখন পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি কেন কাবা বাইতুল্লাহ কাবা শরীফ আছে বলে তাই তো নাকি আল্লাহর ঘরের দিকে মুখ করে নামাজ পড়ি আল্লাহর হুকুম আল্লাহ নির্দেশ এই পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ার আগেও নামাজ পড়া হতো কোন দিকে মুখ করে নামাজ পড়া হতো যে জি মসজিদ আকসার দিকে মুখ করে নামাজ পড়া হতো মসজিদ আকসার দিকে মুখ করে নামাজ পড়েছেন কে নবী কতদিন 17 মাস কতদিন বললাম 17 মাস 17 মাস নামাজ পড়েছেন আমার নবী আমার নবী আমার রাসূল 17 মাস নামাজ পড়েছেন একদিন নবী নামাজ পড়ছেন মসজিদে যে কিবলা তাই সারা বিশ্বে দেখবেন একটা মসজিদের একটা মেহরাব হয় একটা মসজিদে দুটো মেহরাব যার নাম হলো মসজিদে মসজিদে যে কিবলা তাই এই মসজিদে যে কিবলা তাই মধ্যে আমার নবী আমার রাসূল নামাজ পড়ছেন দুরাকাত নামাজ পড়া হয়েছে করাকাত নামাজ দুরাকাত এখনো পর্যন্ত দুরাকাত নামাজ পড়া হয়নি
হঠাৎ নবীর মনটা একটু চাইলো, মনটা একটু জেগে উঠল, ও রব্বি আল্লাহ, ও রব্বি মাবুদ, আপনি যদি আমার উম্মত উম্মতিনীদের জন্য যদি কাবা শরীফকে যদি কেবলা করে দিতেন, আমি নবী পাক আমার মনটা খুশি হয়ে যেত। মনের মধ্যে খালি জেগেছি, মনের মধ্যে খালি এসেছে, আমার আল্লাহ তো সব খবর জানেন, ঠিক তো নাকি গো? জানেন তো নাকি আমার আল্লাহ সব বিষয়ে অবগত আছেন, সব বিষয়ে জানেন। আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানতে পেরে আমার নবীকে জানালেন, কি বললেন? কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আমি জানি আপনার মাথাটা ওয়াজহিকা ফিস সামা উপরের দিকে উঠেছিল, আকাশের দিকে উঠেছিল। ফালানুয়াল্লি আউনাকা কিবলাতান তারদাহা, হে নবী, এ রাসূল, আপনার জন্য কাবাকে কিবলা করে দিলাম, এখনই আপনি মুখটা ঘুরিয়ে নেন। আমার নবী, আমার রাসূল যখন মুখটা ঘুরিয়ে নিলেন, নামাজ পড়া অবস্থাতেই মুখটা ফিরিয়েছেন, ঘুরিয়েছেন। সাহাবা হুজুররা পেছনে দাঁড়িয়ে আছেন, সাহাবা হুজুররা নবীকে ফলো করে, সাহাবা হুজুররা মুখটা ঘুরিয়েছেন, কিন্তু ইহুদিরা মুখটা ঘোরালো না। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আবার আমার নবীকে জানালেন, হে নবী, সায়াকুল সুবহা মিনান নাস মা ওয়াল্লাহু মা কিবলাতিহিম আল্লাতি কানু আলাইহা, ওই সুবহা মানুষগুলো, অজ্ঞ মানুষগুলো, জাহেল মানুষগুলো আপনাকে এখনি প্রশ্ন করবে, আপনাকে এখনি কোশ্চেন করবে, সওয়াল করবে, কি সে আপনার মুখটা ফিরিয়েছে, কেন আপনি মুখটা ঘুরিয়েছেন? আপনি তাদেরকে জবাব দেবেন, নামাজ যখনই শেষ হবে আপনাকে প্রশ্ন করবে, আপনি তাদেরকে জবাব দেবেন, কি বলবেন? আমি আল্লাহ বলে দিচ্ছি এই কথা বলবেন, কি বলবেন? কুল্লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, আপনি বলে দেবেন, জানিয়ে দেবেন, মাশরিক মাগরিব কা, মাশরিক মাগরিবের মালিক তো আমার আল্লাহ, পূর্ব পশ্চিমের মালিক কে? আমার আল্লাহ। আমার আল্লাহর নির্দেশ, আমার আল্লাহর হুকুম, কারা আমার নবীকে ভালোবেসে মুখটা ঘোরালো আর কারা ঘোরালো না, এটা দেখার জন্য আমার আল্লাহ অর্ডার করেছে, আপনি তাদের পরিষ্কার জানিয়ে দেন। ও ভাই জানেরা জান জামাকে রাং, ও আমার মুরব্বিয়ানেরা, বাবা রাসূলের কে দিন, আমার নবী পাক আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইহুদিরা দিয়ে প্রশ্ন করবে সেটাও আমার আল্লাহ জানিয়ে দিলেন, কোশ্চেনের উত্তরটা কি হবে সেটাও আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার নবী আমার রাসূলকে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, আমার নবী আমার রাসূল নামাজ পড়া অবস্থাতেই মুখটা ফিরিয়ে নিলেন, কাবা শরীফের দিকে মুখটা ঘুরিয়ে নিলেন, পেছনে সাহাবা হুজুররা দাঁড়িয়েছিলেন, সাহাবা হুজুররা মুখটা ফিরিয়ে নিলেন, ঘুরিয়ে নিলেন, নামাজ যখন শেষ হয়ে গেল কিন্তু ইহুদিরা মুখটা ঘোরালো না, ইহুদিরা মুখটা ফিরালো না, ইহুদিরা মুখটা ঘোরালো না। নামাজ শেষ হয়ে যাবার পরে নবীকে জিজ্ঞাসা করছে, কিসে আপনি মুখটা কেন ফিরালেন, কিসের জন্য আপনি মুখটা ঘোরালেন? না জানি আপনি কি শুধু দল তৈরি করার জন্য, আপনি কিসের জন্য মুখটা ফিরালেন বলুন, দল তৈরি করার জন্য? আমার নবী আমার রাসূল সে সময় বললেন, কুল্লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, এই মাশরিক মাগরিবের মালিক যিনি আল্লাহ, সবের মালিক যিনি আল্লাহ, সে আল্লাহর হুকুমই আমি মুখটা ফিরিয়েছি, মাশরিক মাগরিব কার? আল্লাহর, সে আল্লাহর হুকুম, তাই আমি মুখটা ফিরিয়েছি, আমার আল্লাহর অর্ডার, আমার আল্লাহর হুকুম, তাই আমি মুখটা ফিরিয়েছি, আল্লাহ দেখতে চান কে মুখটা ফেরালো আর কে মুখটা ফেরালো না, নবীকে ভালোবাসলো কারা, কারা ভাসলো, ভালোবাসলো, ভালোবাসলো না, এটা দেখার জন্য আমার আল্লাহ অর্ডার করেছেন, এই মাশরিক মাগরিবের মালিক আল্লাহ, পূর্ব পশ্চিমের মালিক আল্লাহ, তিনিই বলেছেন মুখটা ঘোরাতে, তাই আমি মুখটা ঘুরিয়েছি।
ইহুদিদেরকে আমার নবী উত্তর দিলেন, সাহাবা হযরতের মধ্যে দেখে আমার নবী আমার রাসূল হযরত আবু বকরকে ডাকলেন, ও বাবা আবু বকর তুমি কেন মুখটা ঘুরিয়েছে বলা, ইহুদিরা মুখটা ঘোরালো না তোমরা কেন ঘোরালে বলা, হযরত আবু বকর হুজুর বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ কে আয়া হাবিবাল্লাহ গজার কে কাকে দেখে মুখটা ঘুরিয়েছে এটা আমার জানা নাই, কে কাকে ভালোবেসে মুখটা ঘোরালাম এটা আমার জানা নাই, হযরত আলী কাকে দেখে মুখটা ফিরিয়েছে এটা আমার জানা নাই, হযরত ওমর কাকে দেখে মুখটা ফিরিয়েছে এটা আমার জানা নাই, হযরত ওসমান কাকে দেখে মুখটা ফেরালাম এটা আমার জানা নাই, তবে আমি আপনাকে ভালোবেসেছি আপনাকে মহব্বত করেছি আপনি হলেন আমার কাবা আপনি বলেন কেবলার কেবলা, হুজুর আপনি যেদিকে মুখটা ফিরাবেন যেদিকে মুখটা ঘুরিয়ে দেবেন আমি আবু বকর আপনাকে ভালোবেসে সেই দিকে মুখটা ঘুরিয়ে নেব, কথা বুঝতে পারছেন? নবীকে সাহাবারা এরকমই ভালোবেসেছিলেন, জি হ্যাঁ, সাহাবা হুজুর রাসূলকে এত মহব্বত করতেন ভালোবাসতেন, আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ ওয়ালা ভাইরা ভাইয়া মা দোস্ত আমার নবীর সঙ্গে একটু মহব্বত রিলেশন যোগাযোগ নবীর সঙ্গে একটু সম্পর্ক রাখতে হবে, না হলে কিন্তু উপায় নাই, উপায় নাই, নবীর সঙ্গে একটু যোগাযোগ রাখতে হবে, যোগাযোগ যদি আমরা না রাখি উপায় নাই, নবীকে ভালোবাসুন মহব্বত করুন রসুলের সঙ্গে একটু রিলেশন রাখুন, যারা রেখেছিলেন তাদের দিকে একটু শিক্ষা নেন, আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ ওয়ালা ভাইরা খুব সংক্ষেপে দুটো একটি কথা আলাপ আলোচনা বেই জান, মায়া মা দোস্ত আমার এ মাহফিলে এলে কি হয়, এ মাহফিলে এলে আল্লাহর কথা রাসূলের কথা হয়, এ মাহফিলে আসলে নবীর সঙ্গে রিলেশনে রাখার কথা বলা হয়, রাসূলের সঙ্গে একটু সম্পর্ক রাখা যোগাযোগ রাখার জন্য বলা হয়, এজন্য আমরা এই মাহফিলে আসি ভাই, আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ ওয়ালা ভাইরা খুব সংক্ষেপে দুই একটি কথা আলাপ আলোচনা করব ভাই, আজকে যে মাহফিলে এসেছি ভাই জান এই মাহফিলের তাৎপর্য গুরুত্ব আমরা অনেকেই জানি, আমিও দুটো একটা কথা টাচ করলাম ভাই জান, তো ভাইয়া মাদস্ত আমার আমার নবী আমার রাসূলকে নিয়ে একটু আলোচনা করতে চলেছি, কেন নবীর আলোচনা শুনতে আমার আল্লাহ বড্ড পছন্দ করেন ভালোবাসেন, জমিন হোতা না চাঁদ হোতা না সূরজ হোতা না ঈসা রুহুল্লাহ না মূসা কলিমুল্লাহ না আদম সফিউল্লাহ একটু আলাপ আলোচনা বেই যাই, সাথে সাথে আল্লাহর ওলিদের কথা একটু টাচ করার চেষ্টা করব, এরই মাঝখানে এরই বিচখানে এরই ফাঁকে একটুখানি বাস্তব নিয়ে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ, যেহেতু আমরা অনেক জওয়ান যুবক ভাই বন্ধু ভাইরা এখানে হাজিরা দিয়েছি ইনশাআল্লাহ, তো খুব সংক্ষেপে দুই একটি কথা আলাপ আলোচনা করতে চাই, আর একবার আপনাদেরকে একটু জিজ্ঞাসা করে নি ভাই আপনাদের ঘুম পাইনি তো, গো যাক মাশাআল্লাহ ঘুম পাইনি তো, যাক একবার তকবীর দেন তো দেখি, নারে দিবে নারে দিবে, আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ ওয়ালা ভাইরা নবীর সঙ্গে একটু রিলেশন রাখুন, আমার আল্লাহ কোরআনের মধ্যে বললেন কি বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহু ওয়া কুনু মাআস সাদিকিন, এই ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো সত্যবাদীদের সঙ্গী হও, আল্লাহকে ভয় করতে হবে সত্যবাদীদের সঙ্গী হতে হবে, সত্যবাদী কারা, যারা আল্লাহর মাহবুব বান্দা হয়ে গেছেন তারাই তো সত্যবাদী, ঠিক না বলবো, যে তারা আল্লাহর মাহবুব বান্দা হয়ে গেছেন তারাই তো সত্যবাদী, সত্যবাদী কারা, যারা আল্লাহর খাস বান্দা হয়ে গেছেন তারাই সত্যবাদী, আল্লাহর ওলিদের দেখে একটু শিক্ষা নিতে হবে ভাইরা, আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইরা
যে বান্দা আল্লাহর হয়ে যায় আমার আল্লাহ স্বয়ং তার হয়ে যায় কি বলেন মায়া মাদুস্ত আমার কুল ভাই জান যে বান্দা আল্লাহর হয়ে যায় আমার আল্লাহ স্বয়ং তার হয়ে যায় ফাসকুরুনি আফকুরকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন পরিষ্কার আমার আল্লাহ জানিয়ে দিয়েছে বান্দা আল্লাহকে আল্লাহ দরবারে চাও যে বান্দা আমি আল্লাহকে শরণ করলো আমি আল্লাহও তাকে শরণ করব ফাসকুরুনি তোমরা আমার শুকরিয়া দাও আমাকে তোমরা আমাকে শরণ করো আমাকে ভালোবাসো আমার আমাকে শরণ করো আসকুরুকুম আমিও তোমাদের শরণ করব আসকুরুলি তোমরা আমার শুকরিয়া আদা করো আমাকে ধন্যবাদ জানাও ওয়ালা তাকফুরুন তোমরা যেন কুফরি করো না Therefore, remember me, I will remember you, give thanks to me and reject not me. তোমরা আমার কুফরি করো না কে বলছেন আল্লাহ বলছেন যারা আল্লাহর হয়ে গেছে আল্লাহ স্বয়ং তাদের হয়ে গেছে মাল্লাকুল লাওলা ফালাকুল কুল বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায় জয় বল সুবহানাল্লাহ কার আল্লাহর হয়ে গেছেন একজন আল্লাহর মাহবুব বান্দার কথা মনে পড়ে যাচ্ছে একজন আল্লাহর খাস বান্দার কথা মনে পড়ে যাচ্ছে কার কথা হযরতে খাজা গরিব নওয়াজ হুজুরকে আল্লাহ কি ইজ্জত দিয়েছিলেন ভাই হুজুরের কথাটা একটু মনে পড়ে যাচ্ছে ও ভাই জানি রা জওয়ান জামাকেরা ও আমার মুরব্বি আনিরা বাবা শুনে কে দিন ইংল্যান্ডের জমিন থেকে পঞ্চম জজ একদিন বার হয়ে পড়লেন ভ্রমণ করবেন বলে বেরোলেন বাবা ও মুসলমান শুনে কে দিন বাবা ভারতের জমিনে চলে এলেন বাবা ভারতের জমিনে এসে ও মুসলমান শুনে কে দিন হিন্দুস্তানে জমিনে এসে আজমির বলে একটা জায়গায় পৌঁছালেন ও পেনারিনা বাবা শুনে কে দিন বাবা পঞ্চম জাত সহ্য করতে পারলেন না ঘুরতে শুরু করেছেন ভ্রমণ করতে শুরু করে দিয়েছেন বাবা ঘুরতে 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 আজমির বলে একটা জায়গায় পৌঁছালেন আজমির শরীফ এসে দেখলেন যেখানে গেলাম বাবা দেখলাম জিন্দা মানুষেরা রাজত্ব করছে জিন্দা মানুষেরা ক্ষমতা দেখাচ্ছেন কিন্তু আজমির বলে একটা জায়গায় পৌঁছে গেলাম আজমির শরীফ এসে দেখলাম না না জিন্দা মানুষ রাজত্ব করে না মৃত মানুষ রাজত্ব করছে তিনি হলেন হযরতে খাজা গরিব নওয়াজ পঞ্চম জজ দেখে অবাক এত নাম কার গো এত নাম ডাক কার গো চারিদিকে দেখছি শুধু খাজা বাবা ব্যাপারটা কি একটু বলো তো খাজা বাবাটা কে একটু পরিচয়টা দাও তো দেখি ও ভাই জানি রাজওয়ান জামাকেরা ও আবার মুরব্বি আনিরা বাবা না শুনে কে দিন যেখানে যাই শিখানি দেখে খাজা বাবার নাম বাবা স্টেশনারি দোকানের দিকে তাকান তাও দেখেন খাজা বাবা হোটেলের দিকে তাকিয়ে দেখা যায় খাজা বাবা সব জায়গায় শুধু খাজা বাবা পঞ্চম যা জিজ্ঞাসা করলেন বাবারা কি আছো গো বাবা খাজা বাবা কোথায় খাজা বাবার সঙ্গে আমি পঞ্চম যাজ ইংল্যান্ডের জমিন থেকে এসেছি একটু মোলাকাত করতে চাই খাদেম সাহেবরা বললেন ও বা পঞ্চম জাজ আপনার নাম ডাক আমরা বহু শুনেছি তবে আর শুনে দেখে দেন খাজা বাবা যিনি তিনি তো দুনিয়ার জমিনের বেঁচে নাই তিনি আল্লাহ ডাকে সাড়া দিয়ে দিয়েছেন ইন্তেকাল হয়ে গেছেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন পঞ্চম জাজ অবাক হয়ে গেল সর্বনাশ এই লোকটা তাহলে বেঁচে নাই মৃত মানুষ মারা গেছে পঞ্চম জজ বলছে মারা গেছে মৃত মানুষ বলে ইন্তেকাল করেছেন ওই উঁচু জায়গা গম্বুজ দেখা যাচ্ছে ওরই নিচে বালুময় জায়গাতে হুজুর নিচে শুয়ে আছে আরাম ফরমাচ্ছে পঞ্চম জজ বলে এই লোকটা বেঁচে নাই মানুষটা বেঁচে নাই একবার দেখা করতাম মনটা বড্ড খারাপ হয়ে গেল ও ভাই জানে রাজওয়ান জামাকেরা ও আমার মুরব্বি আনেরা বাবা শুনে কি দিন পঞ্চম জাজ সহ্য করতে পারলেন না বাবা পঞ্চম জাজ বলতে লাগলেন
অনুমতি দাও উনার মাতাটা আমি একবার দেখে আসবো ওই জায়গায় আমি যেতে পারবো আমার যাওয়ার পারমিশন আছে আমি যেতে পারবো ওই দিকটা যদি আমি একটু গিয়ে দেখে আসি আমার দেখার হুকুম আছে বাবা যাওয়া যাবে লোকেরা বলছে পঞ্চম জজ আপনি যাবেন নিশ্চয়ই যাবেন যান ও ভাই জয় রাজা আঞ্জমাকে রাপ ও আবার মুরব্বি আনে রাপ বাবার শুনে দিন পঞ্চম জজ সহ্য করতে পারলেন না বাবা কোট পরে বুট পরে টাই লাগিয়ে দিয়ে কট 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 করে গিটি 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 খাজা মাইনউদ্দিন হুজুরের মাজারের দিকে আগিয়ে আগিয়ে চলে গেলেন খাজা সাহেব হুজুরের মাজারের দিকে আগিয়ে আগিয়ে চলে যাচ্ছেন বেশ কিছুটা চলে গেলেন আরো কিছুটা গেলেন আরো কিছুটা গেলেন আরো কিছুটা গেলেন আরো কিছুটা গেলেন হুজুরের মাজারের কাছাকাছি পৌঁছে গেলেন আর কিছুটা গেলি পৌঁছে যাবে বাবা এমন সময় কাট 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 করে যখন মাজারের দিকে আগিয়ে চলে যাচ্ছে বাবা কবরের ভেতর থেকে একটা উচ্চ আওয়াজে একটা শব্দ আসছে এ পঞ্চম জজ তোমাকে আল্লাহ দুনিয়ার সম্মান দিয়েছে তোমাকে আল্লাহ দুনিয়াতে ইজ্জত দিয়েছে তোমাকে আল্লাহ দুনিয়ায় ক্ষমতা দিয়েছে আমি খাজা গরিবে নওয়াজ আল্লাহ পাক দিন দুনিয়ায় সম্মান দিয়েছে এবা পঞ্চম যা সুরে কে দাপ আমার মাজারে যদি আসতে হয় আমার সঙ্গে যদি মোলাকাত কর আমার কাছে যদি আসতে হয় আমার মাজারে যদি আসতে হয় আমার মাজারের সামনে যদি আসতে হয় তবে পঞ্চম যাজ আদরের সঙ্গে এসো আমার মাজারের সামনে যখন আসবে খালি পায়ে এসো যাও দূরে যাও জুতোখানা খুলে ফেলো বলা সঙ্গে সঙ্গে পঞ্চম যাজ জর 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 করে কাঁদতে লাগলো কি বাবা শুনলাম মনে মনে অবাক হয়ে গেলাম বাবা মনটা বড্ড খারাপ হয়ে গেল কি কথা আমি শুনলাম কি কথা আমি শুনলাম মনটা বড্ড খারাপ হয়ে যায় দুটো চোখ দিয়ে পানি ঝুড়ি জড়ে পড়ে যায় পঞ্চম জজ থাকতে না পেরে বাবা দূরে চলে গেলেন দূরে গিয়ে জুতোখানা খুলে খালি পায়ে আল্লাহর ওলি দরবারে হাজির হয়ে গেলেন ঝরঝর করে কাঁদছি ঝরঝর করে কাঁদছি আর বহুক্ষণ ধরে হাত তুলে হাত তুলে বহুক্ষণ ধরে ঝরঝর করে কাঁদছি আর নিজের মনের কথা বারবার বলছি বাবা খাজা বাবা আপনি আমাকে মাফ করে দিন ক্ষমা করে দিন অন্যায় করে ফেলেছি বারবার একই কথা বলছি সেই পঞ্চম জজ যখন দেশে গিয়ে ফিরলেন এমন তো অবস্থায় বাবা দোস্ত আমার পঞ্চম জজের যত সব বাবা দোস্ত আমার রিলেশন যত সব সম্পর্ক যাদের সঙ্গে আছে সমস্ত উচ্চ হায়ার লেভেলের মানুষগুলো যখন একত্রিত হলো পঞ্চম জজকে জিজ্ঞাসা করলেন বাবা পঞ্চম জজ আপনার সঙ্গে আমাদের একটা পার্সোনাল কথা আছে আপনি যে ভ্রমণ করতে বেরিয়েছিলেন আপনি যে ভ্রমণ করতে বেরিয়েছিলেন তো আপনি ঘুরতে ঘুরতে কোথায় গেলেন এবং কি বা দেখলেন আমাদেরকে একটু শোনান পঞ্চম জসে সময় বলেছিলাম ও আমার ভাইয়েরা শুনে রেখে দাও বাবা জি রেখে দাও আমি পঞ্চম জজ কি দেখেছি জানা শুনে রেখে দাও আমি পঞ্চম জজ এমন একটা জিনিস দেখলাম এমন একটা কথা আমি পঞ্চম জজ শুনলাম যা কোনোদিন তোমরা শুনোনি তোমাদের বাপেরা কোনোদিন শোনাইনি তোমাদের দাদুরাও কোনোদিন তোমাদেরকে শোনাইনি
সেই সময়কার মানুষগুলো অবাক হয়ে গেল, ও ভাই পঞ্চম জাত কি এমন কথা, আমাদেরকে একটুখানি ভালো করে শুনিয়ে দিন। পঞ্চম জাত বলেছিল, এ বাবার উপরে কে দাও যে কে দাও, আমি যেখানে গিয়েছিলাম সমস্ত জায়গাতে গিয়ে দেখলাম জিন্দা মানুষ রাজত্ব করছে, জিন্দা মানুষ ক্ষমতা দেখাচ্ছে, কিন্তু আজ মীর বলে একটা জায়গায় পৌঁছে গেলাম হিন্দুস্তানের জমিনে, আজমির বলে একটা জায়গায় পৌঁছালাম, আজমির শরীফে গিয়ে দেখলাম জিন্দা মানুষ নয়, জিন্দা মানুষ নয়, মৃত মানুষ রাজত্ব করছে, তিনি হলে আল্লাহতে খাজা গরিবে নয়। কথা বুঝতে পারছেন? আল্লাহর ওলিরা মরে মুর্দা নয়, মরে জিন্দা। তারা এক জায়গা থেকে অন্য জায়গায় শুধুমাত্র ট্রান্সফার হয়ে যান, চলে যান, এক জায়গা থেকে অন্য জায়গায় চোখের আড়াল হয়ে যান, পর্দা নেন। তাদেরকে আল্লাহ পাক এই পাওয়ার দিয়েছেন, এই ক্ষমতা দিয়েছেন। ভাই সমাজে এক শ্রেণীর মানুষ বেরিয়েছে, এরা নবীকে মানে না, পীর ওলি আল্লাহদের মানে না, আল্লাহর খাস বান্দাদের মানে না। এক শ্রেণীর মানুষ বেরিয়েছে, এরা আল্লাহর ওলিদেরকে অস্বীকার করে, মানে না ইমামদেরকে, মানে না বাপকে, মানে না প্রথমে, তারপরে আল্লাহর ওলিদেরকেও মানে না। কথা বুঝতে পারছেন ভাই? আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাওয়ার দিয়েছে, আল্লাহর ওলিদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, এটা মানতে হবে, অস্বীকার করা যাবে না। বলবে সায়েন্সের ছেলে আমি, বিজ্ঞান মানি, আমি তো ইসলাম মানি না, আরে আমি তো বিজ্ঞান মানি, আরে মৃত মানুষটি কোনদিন কথা বলতে পারে? আমি সায়েন্সের ছেলে, বিজ্ঞান ছাড়া কিছু বুঝি না, সায়েন্সের ছেলে আমি। এ সায়েন্সের ছেলে ভালো করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আপনাদের মাহফুজুল্লাহ ভাই এত সহজে ছেড়ে দেব না ভাই। ভাই আমার দোস্ত, আমার যেমন কোশ্চেন তেমন অ্যান্সার রয়েছে আমার কাছেও কোশ্চেন ভাই। এ সায়েন্সের ছেলে তুমি আল্লাহর ওলিদের মানো না? ইত্তাকু ফিরাসাতাল মুমিনে ফাইন্না ইউযরু বিনুরিল্লাহি তাআলা। আল্লাহর ওলিদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, নূরের পর্দা তুলে তুলে দেখতে থাকে, অস্বীকার করা যাবে না। এ সায়েন্সের ছেলে আল্লাহর ওলিদেরকে মানো না? সায়েন্সের ছেলে ভালো করে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি এমন কিছু তথ্য তুলে ধরতে পারি যেটা আমাদের কাছে লাগে কিন্তু অবাস্তব, আসলে কিন্তু বাস্তব। যদি বলেন কেমন করে, যদি আমরা একটু বোঝার চেষ্টা করি তাহলে বুঝতে পারবো ভাই। হে সায়েন্সের ছেলে ভালো করে শুনে রেখে দেন, আল্লাহর ওলিদেরকে মানতে হবে, অস্বীকার করার কোনো জায়গা নাই। তবে সমাজে অনেক দল মত পথ বেরিয়েছে ভাইয়া, মাদ্রাসা তোমার এটা রসুল জানিয়ে দিয়ে গেছেন, আখিরি জামানায় 73টা দল বেরোবে, 72টা দল জাহান্নামে চলে যাবে, একটা দল মাত্র জান্নাতে যাবে। সাহাবা হুজুররা বলে, হুজুর সেটা কোন দল? নবী বললেন, সেটা আমি আর আমার অসংখ্য সাহাবারা যে দলে আছে এটাই, আমি আর আমার অসংখ্য সাহাবারা এবং আমার অসংখ্য উম্মাত, উম্মাতিনীরা যে যে দলে থাকবে আমার এই দলটাই হলো জান্নাতি দল, এটাই হলো জান্নাতি দল। তো এখন তাহলে বুঝবেন কি করে? এ বলে আমার মালটা ভালো, চেক করে দেখো, ও বলে আমার মালটাও ভালো, চেক করে দেখো। বাজারে তো এখন হকারে ছাইলা হয়ে গেছে, হকার অনেক বেরিয়েছে, টেনেতে যাবেন ভাইয়া বা দোস্ত আমার, 10 কিলোমিটার 20 কিলোমিটার নয় 50 কিলোমিটার যাবেন, এই 50 কিলোমিটার রাস্তা যেতে গিয়ে 10টা হকার পাবেন, বলে আরে ভাই কিনতে হবে না, খালি চেক করে দেখো না, মালটা ভালো কিনা খালি চেকে দেখো না, কিনতে হবে না। এ চাকতে চাকতে ঘরে গিয়ে পৌঁছে যাচ্ছে। এখন সমাজে অনেক দল মত মত বেরিয়েছে, বলে আমার দল এসো আমার মালটা খেয়ে দেখো, চিনবেন কি করি? অরিজিনাল কোনটা বুঝবেন কি করি? তবে মনে রাখবে, তোমাদেরই আমাদেরই বাপ দাদু, ময় মুরুবি দাদু, সেই দাদা পীরকে মেনে দাদা পীরের সিলসিলা মেনে চলে গেলেন। আমার দাদা পীর যদি ভুল হতো তাহলে ভাই আমার দোস্ত আমার জাবানের দোয়াটা আমার আল্লাহর দরবারে কবুল হতো না,
আমার দাদা পীরকে আল্লাহ এত বড় ক্ষমতা দিয়েছিলেন, জাবানের দোয়াটাকে আমার আল্লাহ তৎক্ষণাৎ কবুল করে নিতেন। এ মুসলমানের ছেলে শুনে রেখে দাও, দাদা পীরকে দেখা মানুষ এখানে নেই, কিন্তু পাঁচ হুজুর কেবলাদের মধ্যে কোন না কোন হুজুরকে দেখা মানুষ এখানে আছে, আছে না নেই? এই ছোট হুজুরকে দেখা মানুষ আছেন এখানে? আছেন। ছোট হুজুর কেবলার কাছে দেখলে, ছোট হুজুরের চেহারাখানা দেখলে আল্লাহর কথা মনে আসতো কি না? বলেন, আল্লাহর কথা মনে আসতো না? ছোট হুজুরের চেহারাটা দেখলেই মনে হচ্ছে ও আল্লাহর ওলি মানুষ, এই বাপ রে বাপ কি দরদার মানুষ, চেহারাখানা দেখলেই আল্লাহর কথা মনে আসছে, এনারাই তো আল্লাহ ওয়ালা মানুষ। যিনি আল্লাহ মুবারক আল্লাহ তিন দিন অবস্থায় তিন দিন টাটকা অবস্থায় দেখেছিলেন, ঠিক না ভুল? এই মুরব্বীরা মনে পড়বে, মনে পড়েছে আপনাদের ছোট হুজুরের কথা? যে তিন দিন আল্লাহ লাশ টাটকা অবস্থায় রেখে দিয়েছিলেন, তাহলে তিন দিন লাশ হয়ে যাচ্ছে টাটকা অবস্থায়, তো ইনারা ওলি হবেন না, তো কারা ওলি হবে? এখন অনেক দল মত মত বেরিয়ে বলেছে, সবাই বলে আমার মালটা ভালো খেয়ে দেখ, বুঝবে কি করে কারটা কেমন হয়ে বসে আছে? তাহলে একটাই কলা বলেন, ইনজেকশন পুশ করবো না, বরফ দেবো না, এসি লাগাবো না, তিন দিন লাশ থাকুক, তারপরে মরার পরে তোমাকে মানবো। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইরা, কে কত বড় কেরামতি দেখাতে পারে মৃত্যুর পরেই বোঝা যায়। আট ঘন্টা কাটতে যাই না, চোদ্দ ঘন্টা কাটতে যাই না, ফুলে যাচ্ছে মুখটা আস্তে আস্তে অন্যরকম হয়ে যাচ্ছে, আর দুনিয়ায় অনেক কারামতি দেখিয়েছে, কে বলে আমার পায়ে সিজদা করো, কে বলে আমার পা ধুয়ে দিয়ে পানি খাও, যা খুশি তাই করতে শুরু করেছে। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইরা, খুব সংক্ষেপে দুই একটি কথা আলাপ আলোচনা, রসুলকে মহাব্বত করুন, ভালোবাসুন। রসুল যে লাইনটা দেখিয়ে দিয়ে গেছেন, এক কথাই কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকতুফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিইমা কিতাবুল্লাহ সুন্নাত রাসূলি। ভাইয়া মাদসম রসুল বললেন, তোমাদের জন্য দুটো জিনিস ছেড়ে গেলাম, একটা হলো আল্লাহর কালাম কোরআন শরীফ, দ্বিতীয় হলো আমার বাণী হাদিস শরীফ, এই দুটোকে তোমরা আটকে ধরো, মজবুত করে ধরো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তোমরা কখনো গোমরা হবে না, তোমাদের কেউ ধ্বংস করতে পারবে না। কে বললেন? নবী বললেন। কিন্তু হয়ে গেছে কি? কেউ হয়েছে এক নম্বর, কেউ হয়েছে তিন নম্বর, কেউ হয়েছে চাইনা, কেউ হয়েছে অরিজিনাল ব্যান্ডেড কোম্পানি, কেউ হয়েছে দুমাসলা কোয়াসলা দুমাসলা। তবে সব থেকে সমাজের ক্ষতি করে দুমাসলা মালগুলো, সব থেকে ক্ষতি করে দুমাসলা গুলো। দুমাসলাটা কেমন? দু রকম, এখানে এক রকম, ওখানে এক রকম, কথা বুঝতে পারছেন না? এদের কিন্তু সব মিল নাই, মিল নাই কেমন? চেহারার সঙ্গে কাজের মিল নাই, ড্রেসের সঙ্গে মনের মিল নাই, মুখের সঙ্গে জবানের কথার সঙ্গে মনের কথা মিল নাই, সব পাল্টে গেছে, এরা হলো দুমাসলা। এ জওয়ান জবাকেরা ও আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন, বাবারা জেনে রেখে দিন, বাবা আপনাদের কষ্ট হচ্ছে গা, এই জোরে এখন কষ্ট হচ্ছে, ঠান্ডার রাত তো, আর আমার সব জায়গায় এগারোটা টাইম বাঁধা ভাই, আমার টাইমে যেতে হলে কিছু করারও নেই, রাত জাগতে হবে ভাই, কথা বুঝতে পারছেন? এই এগারোটা বাঁধা, আপনার কথা উঠছেন এগারোটা না, বেশিরভাগ জায়গায় এগারোটা, কথা বুঝতে পারছেন? খালি কদিন আগে একটা জায়গায় পেয়েছিলাম, সন্ধ্যেবেলায় পেয়ে গেছি, বুঝতে পারছি, এটা ব্যতিক্রম, কথা বুঝতে পারছেন? ওই এগারোটা একটা, নাহলে বারোটা দুটো, আর নাহলে দুটো চারটে, কথা বুঝতে পারছেন? ভাই যান, একটু আমাকেও রাত জাগতে হয়, আর আপনাদেরকেও রাত জাগতে হয়, কথা বুঝতে পারছেন? আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইরা, খুব সংক্ষেপে দুটি একটি কথা আলাপ আলোচনা, তাহলে আর আধ ঘন্টা করবো নাকি? করবো করবো, থাকবেন থাকবেন, ডান দিকের ভাইরা কি বলছে? থাকবেন, মাশাআল্লাহ, একবার তো গীত দেন তো দেখি, নারে তে গীত, এই সবাই বলুন, তখনকার মতো আওয়াজ হলো, ভাইজান আর বলবেন না, অনেকক্ষণ ধরে চলছে তো, এবারে আমরা ভলিউমটা একটু কমাচ্ছি। আরে আমি তো প্রথমেই বলে দিয়েছি, আপনাদের এখানে গোশ গোশ কি গরুর গোশ হয়তো নাকি? গরুর গোশ সামনে জোশ, পিছনে হোশ। তিনটে জিনিসকে নিয়ে যদি আমরা আগাই, আমাদের অসুবিধা কিছু আছে ভাই? তাহলে সবাই মিলে একটু জোরে দেন দেখি, না মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিছু কিছু ভাইরা তারা কিন্তু ভাইজান ভলিউম একদম বাড়াচ্ছে না, বলছে ভাইজান মনে হয় আমাদেরকে দেখতে পায়নি,
ভুল বুঝবেন না ভাই, যেন আমি কিন্তু সবাইকে দেখতে পাচ্ছি আমার দিনদার ভাইরা। আরে আপনারা আমার বন্ধু ভাই, আপনারা আমার সাথী ভাই, আমার সঙ্গে যাদের বন্ধুত্ব রিলেশন, আমার জওয়ান যুবক ভাই, আপনারা দুঃখ লিখছেন ভাই। আরে আমি মাহফুজুল্লাহ ভাইকে রাজি করার জন্য নয় গো, আমার আল্লাহকে রাজি করার জন্য। অসুবিধা আছে কিছু ভাই? একটু জোরে দেবেন যে আল্লাহকে রাজি করার জন্য। কেন? কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যখন এই খাতাখানা বের করবেন আমার আল্লাহর দুইজন সাংবাদিক আছে, সেই সময় আমার আল্লাহ যদি দেখতে চান তাহলে কয়লা ঘাটার খাতাটাও বের করা হতে পারে। কেন? কে দিল আর কে দিল না আমার আল্লাহ দেখবেন। সেদিনে হয়তো কৈফিয়াত হতে পারে, সেদিনে হয়তো প্রশ্নও হতে পারে। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইরা, প্রশ্ন যদি হয় তাহলে কিন্তু আমরা উত্তর দিতে পারবো না। তাই তাহলে একটু সবাই মিলে দেন। কেন? কেরামান কাতিমিন দুইজন ফেরেশতা দুই কাঁধে আছে, সবকিছু রেকর্ড করা হচ্ছে, লেখা হচ্ছে। গুনাহ নেকি আর এদিকে পাপ, এদিকে পাপের খাতা গুনার খাতা, এদিকে নেকির খাতা পুণ্যের খাতা, সবকিছু লেখা হচ্ছে। কিয়ামতের দিনে খোলা হবে, দেখা যাক আল্লাহর খাতায় কি নাম লেখাতে চান। কেন? মনে রাখবেন আমাকে লোকানো সহজ, কিন্তু আল্লাহকে লোকানো সহজ নয়। কেন? আমি মাহফুজুল্লাহ ভাইকে লোকানো যাবে আমার আল্লাহকে নয়। কেন? নাহা নুকরু বিলাইকি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তোদের গর্দানের রগের থেকে আমি আল্লাহ আরো কাছে আছি। ফাইনামা তুআল্লু ফাসমাজহুল্লাহ, বান্দা তোরা যেদিকে তাকাস না কেন চারিদিকের মালিক কে? জোরে বলেন, চারিদিকের মালিক আল্লাহ। তাহলে আল্লাহকে আমরা কেউ লুকাতে পারবো না। বাপ বেটাই একই সঙ্গে, চাচা ভাই বই একই সঙ্গে, মামা ভাগনে একই সঙ্গে, ঝুড়ি ঘুর নারা দেন দেখি গভীর রাত্রিতে দুনিয়ার অফিস গুলো বন্ধ হয়ে গেছে, আমার আল্লাহ পাক তিনের অফিস গুলো খুলে দিয়েছেন। আমার বান্দারা, তোমরা আমার খাতাতে একটু নাম লেখাও, আল্লাহর খাতাতে যারা নাম লেখাবেন ঝুড়ি একটু নারা দেবেন, নারে দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো মনে হলো যে মুসলমানের আওয়াজ। বদরের প্রান্তে কেমন আওয়াজ দিয়েছিলেন সাহাবারা? ভাইয়া মাদোস্ত, আমার যুদ্ধের ময়দানে সাহাবারা কেমন আওয়াজ দিয়েছিলেন? এই তো মুসলমানের আওয়াজ। আর একবার দেন তো দেখি, নার দিবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দরুদ শরীফ আল্লাহ। ওলি রাজাই বলে বই খুলে খুলে, পাপ হতে আই তোরা আই বহুদর। ওলি রাজাই বলে বই খুলে খুলে, পাপ হতে আই তোরা আই বহুদর। এখনো বন পোতা যাই বয়ে যাই, এখনো বাজ নাই রয় মেতে রাই, এখনো বন পোতা যাই বয়ে যাই, এখনো বাজ নাই রয় মেতে রাই। কোরআনি দৃষ্টিতে হাদিসে বাণীতে মাজ্জোয়া তারি হতে এসো বহুদর, পাপ হতে আই তোরা আই বহুদর, দূরে বলে মাহফুজুল্লাহ এসো বহুদর। আল্লাহ মা এখনো মুসলমানে নামাজ ছেড়েছে, এখনো মদ খাওয়ার পেরিয়ে চলেছে, এখনো মুসলমানে নামাজ ছেড়েছে, এখনো মদ খাওয়ার পেরিয়ে চলেছে। কোরআনি দৃষ্টিতে হাদিসে বাণীতে মজ্জুয়া তারি হতে এসো বহুদর, পাপ হতে আই তোরা আই বহুদর, দূরে বলে হুসাইনি এসো বহুদর, পাপ হতে আই তোরা আই বহুদর, দূরে বলে মাহফুজুল্লাহ এসো বহুদর। আল্লাহ সাল্লি আলা
জওয়ান যুবকেরা ও আমার মুরব্বিয়ানেরা বাবারা শুনে রেখে দিন বাবারা জেনে রেখে দিন বাবা ও পুরুষ থাকবেন না রে বেহোশ নিয়া শুনে বারে একটু খানি হোশ ও নারী কতদিন থাকবে আনারি হাতে নেবেন না যেন কাটারি শ্বশুর শাশুড়িকে মারবেন না যেন তাড়াতাড়ি রাগ করবেন না বাপ আর এক ঘাট আগানো যাক ও পুরুষ থাকবেন না রে বেহোশ ও মুসলমান হারাবেন না ঈমান হয়ে থাকবেন না রে বেঈমান ও মুসলমান শুনিকে দিব দুকুলেবেন না বাপ হাদিস একটুখানি শোনা যাক রসুল হাদিসের মধ্যে জানালেন কি বললেন বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আব্দুর রাসূল ويقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان متفق عليه রাসূল হাদিসের মধ্যে জানালেন কি বললেন ইন্নাল ইসলাম ইয়াহদিউ মা কানা ক্বাবলাহু ওয়া ইন্নাল হিজরাতু তুহদিউ মা কানা ক্বাবলাহু ওয়া ইন্নাল হাজ্জ ইয়াহদিউ মা কানা ক্বাবলাহু একটা হাদিস রোগ সারবে কিন্তু তিনটা হাদিস কিন্তু একটা অসুখ সারবে কিন্তু দুটা ওয়া নবী হুরাইরাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকাহুল মারাতু লি আরবাইন লিমানিহা আলিহা ছোট ছোট হাদিস টুকরো টুকরো হাদিস কিন্তু ভাইয়া মাদস তোমার শুনলে আমাদেরকে দারুণ লাগে হাদিসের মানে খুব সুন্দর রসুল খুব সুন্দর সুন্দর কথা পাঠ পাঠ করে তুলে ধরেছেন মুসলমান তোমাদের চলাফেরা জিন্দগিটা কেমন হবে আখলাক ব্যবহারটা কেমন হবে কথাবার্তাটা কেমন হবে চৈতিক জীবন কেমন হবে নৈতিক জীবন কেমন হবে সব কিছু ডিটেইলস আলোচনা করলেন রাসূল এ মুসলমান তুইকে দিব খুব সংক্ষেপে দুটো একটা কথা তুলে ধরতে চাই কিন্তু আখিরি জামানায় তিনটে কোয়ালিটি হয়ে গেছে ভাই একটা হলো অরিজিনাল ব্র্যান্ডেড কোম্পানি আরেকটা হলো দুমাসলা আরেকটা হলো চাইনা তবে মুসলমান চুনে রেখে দিন চাইনা গুলো পাবে থার্ড ডিভিশন অরিজিনাল ব্র্যান্ডেড কোম্পানি পাবে এক নাম্বার ফার্স্ট ডিভিশন তবে দুমাসলা গুলো পাস করতে পারবে না গো এরাই কিন্তু ব্যাক পাবে এরাই কিন্তু কেটে যাবে দুমাসলা বুঝবেন কি করে বোঝার সহজ উপায় আছে ভাই জি হ্যাঁ সহজ উপায় আছে ইন্নাল্লাহ লা ইউনজিলা সূরাতিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইউনজিলা কুলুবিকুম ওয়া আমালিকুম সহজ উপায় আছে বোঝা যাবে খুব সহজ আছে বোঝা যাবে খুব সহজই বুঝতে পারবেন এ জওয়ান যুবকেরা আমার মুরব্বিয়ানেরা বাবারা শুনে রেখে দিন বাবারা জেনে রেখে দিন বাবা কষ্ট হয় না তো গো কষ্ট হয় না তো ভাই আমার দোস্ত তোমার বেশি সময় লেব না ভাই জানেন আমাকে আর 20 মিনিট টাইম দিয়েছে ইনশাআল্লাহ তারপরে আমি একটু আসবো অন্য লাইনে কথা বুঝতে পারছেন আমি সব বোনাস করেছি এখন 15-20 মিনিট যদি করি আপনারা থাকবেন তো নাকি আর জোরে বলেন থাকবেন 20 মিনিটের বেশি করব একটু যে আধ ঘন্টা করব 20 মিনিট বলে তুমি আধ ঘন্টা চাইছি মানে 10 মিনিট বাড়াতে যাবেন থাকবেন থাকবেন মাশাআল্লাহ একবার তো বিদান তো দেখি নার তাকবীর মাশাআল্লাহ নার তাকবীর কেটে বাদ হয়ে যাবে না তো যে যাক মাশাআল্লাহ কাটতে কাটতে কোথায় গেছে জানেন জানা আছে আপনাদের যে জানা আছে এই কাটতে কাটতে কোথায় গেছে জানেন জানা আছে কি বলেন তো পায়জামা উই তো আছেন মুলকে হিন্দুস্তান না মুলকে আজ মুলকে কুবাত মুলকে কুবাত হালওয়া খুরদা পুতাস মুলকে কুবাত মুলকে কুবাত দাবা দাম বাজা পুতাস মুলকে কুবাত মুলকে কুবাত কথা বুঝতে পারছেন ভাই জানেন ভাই আমাদের তো পাথর খোসা জানেন কি গো ভাই জানেন এটা কিন্তু শুনিনি মনে হচ্ছে একটা কথা আলোচনা
রাসূল কি বললেন? সুন্দর সুন্দর কথা বললেন। এ মাসুল আসরে কে দিব আক করবেন না বাপ, তবে একটা ডাগানো যাক ও পুরুষ থাকবেন না রে বেহস, নিয়া শুনে পারে একটুখানি হস ও নারী কতদিন থাকবার আনারি, হাতে নেবেন না যেন কাটারি, শ্বশুর শাশুড়িকে মারবেন না যেন তাড়াতাড়ি। মোবাইলের তিনটে কোয়ালিটি তৈরি করা হয়েছে, একটা হলো অরিজিনাল ব্র্যান্ডেড কোম্পানি, আর একটা হলো চাইনা, আর একটা হলো দুমাসলা। দুমাসলাটা সব থেকে কিন্তু ক্ষতিকারক, এরা সব থেকে বেশি ক্ষতি করে বাবা। এ মুসলমান অরিজিনাল ব্র্যান্ডেড কোম্পানি মাল কিনবেন বাবা, নোকিয়া শোরুমে চলে যাবেন, নোকিয়া মোবাইল কিনবেন, কোনো অসুবিধা হবে না বাবা। নোকিয়া মোবাইল কিনবেন, পিকচার কোয়ালিটি পাবেন, সাউন্ড কোয়ালিটি পাবেন, ব্যাটারি সার্ভিস ভালো আপনি পাবেন, যেহেতু নোকিয়া মাল কিনেছেন অরিজিনাল মাল। ও মুসলমান স্যামসাং শোরুমে যাবেন, অরিজিনাল মাল কিনবেন, কোনো অসুবিধা হবে না বাবা। 200 টাকা কম বলবেন পাওয়া যাবে না গো, যেহেতু আপনি অরিজিনাল স্যামসাং মাল কিনছেন গো। এর মধ্যে আছে পিকচার কোয়ালিটি, এর মধ্যে আছে সাউন্ড কোয়ালিটি, এর মধ্যে আছে ব্যাটারি সার ব্যাটারির কোয়ালিটি। ও মুসলমান হারাবেন না ঈমান, হয়ে থাকবেন না রে বেঈমান, এবার একটুখানি শুনে যান ও পুরুষ থাকবেন না রে বেহোস, নিয়া শুনে এবার একটুখানি হোস। এ মুসলমান শুনে কে দিব, অরিজিনাল যদি ব্র্যান্ডেড কোম্পানি মাল কেনা পাই গো, এ মুসলমানের মধ্যে পিকচার কোয়ালিটি পাওয়া যায়। মেল করবেন পাঠাবেন, হোয়াটসঅ্যাপ খুলবেন খুলবেন, তাড়াতাড়ি খুলতে পারবেন, পিকচার কোয়ালিটি ভালো পাবেন। 200 টাকা কম বললে পাওয়া যাবে না গো, 300 টাকা কম বললে পাওয়া যাবে না গো, যেহেতু এটা অরিজিনাল মাল গো। মুসলমান শুনে দিন, আরেক ধরনের কোয়ালিটি বেরিয়েছে, এটা হলো চাইনা মাল, এটা হলো চাইনা মাল, চান্নি মার্কেটে বিক্রি হচ্ছে, ঠেলে ঠেলে পড়ে আছে, কিনতে পাবেন গো। 200 টাকা কম বলবেন 300 টাকা হবে গো, 400 টাকা কম বলবেন 500 টাকা পাওয়া যাবে গো। মুসলমান এটা হলো দুআসলা নয়, এটা হলো চাইনা মাল। এ মুসলমান শুনে কে দিব, আরেক ধরনের কোয়ালিটি বেরিয়েছে গো, এটা হলো দুআসলা মাল, নামের সঙ্গে কাজের কোনো মিল নাই গো, নামের সঙ্গে কাজের কোনো সম্পর্ক নাই গো, সহজেই আমরা বুঝতে পারব বাবা। এ মুসলমান শুনে কে দিন, এ মুসলমান জিরিকে দিন, বাজারে যখন আমরা যাই তখন সবাই দেখতে পাই, ফলের দোকানে গেলে দেখতে পাই, ছোট একটা ফল পাওয়া যায় যা রমজান মাসে আমরা বেশি খেয়ে থাকি ভাই, নামটা কি? নামটা হলো তার বেদানা। লোকে নাম দিয়েছে তার বেদানা, বেদানা যার মধ্যে নেই দানা সে হলো বেদানা। আসলে কিন্তু এটা ভুল কথা, বেদানা যার মধ্যে নেই দানা সে হলো বেদানা। না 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 না, আসলে দরকার ছিল কিন্তু বাদানা, যেহেতু খুললে দানা। ও মুসলমান, ও মুসলমান শুনে দিন বাবা, নাম দিয়েছে বেদানা কিন্তু কেটে ফেললি কিন্তু ভিতরে কিন্তু দানা, খুললি কিন্তু শত শত হাজারো হাজারো শত শত দানা। বেদানা যার মধ্যে নেই দানা সে হলো বেদানা, আসলে দরকার ছিল কিন্তু বাদানা, বাদানা যার মধ্যে আছে দানা সে হলো বাদানা, বেদানা যার মধ্যে নেই দানা সে হলো বেদানা। ও মুসলমান শুনে কে দিন, যখন আমরা সবজি মার্কেটে যাই তখন সবাই দেখতে পাই, ছোট্ট একটা ফল পাওয়া যায়, ছোট্ট একটা সবজি পাওয়া যায় যার নাম দেওয়া হয়েছে বেগুন, যার মধ্যে নেই গুণ সে হলো বেগুন, আসলে দরকার ছিল কিন্তু বাগুন, যার মধ্যে আছে গুণ যার মধ্যে নেই গুণ সে হলো বাগুন, দরকার ছিল কিন্তু আসলে বাগুন যার মধ্যে আছে গুণ। আমি একটা ম্যাগাজিন খুলে দেখছিলাম ভাইজান বাগুনের উপকারিতাটা কি, ভাইয়া মাদস তোমার দেখতে দেখতে পেলাম ভাইজান বাগুন খেলে কিডনি পরিষ্কার করে, কিডনি সাফ করে। এখন যদি বাগুন খাওয়া হয় তাহলে কিডনি সাফ করে, কিডনি পরিষ্কার করে, আর নাম দেওয়া হয়েছে কি বেগুন, যার মধ্যে নেই গুণ, তার মানে এ খেলে কোনো উপকার হবে না ভাই। এ মুসলমান শুনে কে দিব,
ও মুসলমান কে দিন মামা নামের সঙ্গে কাজের মিল নাই গো নাম দেয়া হয়েছে বেদানা ফুলছেন যখন দানা নাম দেয়া হয়েছে বেগুন ফুলে দেখছেন আছে কিন্তু এর মধ্যে গুণ নামের সঙ্গে কাজের মিল নাই সমাজে এক শ্রেণীর মানুষ বেরিয়েছে গো এদের মুখে দাড়ি আছে গো সমাজে এক শ্রেণীর মানুষ বেরিয়েছে গো গায়ে জুব্বা এদের আছে গো পরনে কাপড় এদের আছে গো মাথায় টুপি মুখে দাড়ি সরু খাচ্ছে চুপি চুপি সমাজে এক শ্রেণীর মানুষ বেরিয়েছে গো নামের সঙ্গে কাজের মিল নাই চেহারার সঙ্গে কাজের মিল নাই গায়ের লেবাসটা খুব ভালো ভাই পোশাকটা খুব ভালো ভাই মাথার টুপিটা ঠিক আছে গো মুখে দাড়িটা ঠিক আছে গো সুদখোর কিন্তু বড় ধরো গো সমাজে এক শ্রেণীর মানুষ বেরিয়েছে গো এরা হলো মদ খোর গো সমাজে এক শ্রেণীর মানুষ বেরিয়েছে গো এরা হলো বড় ধরনের চিটিং বাজ গো নামের সঙ্গে কাজের মিল নাই চেহারার সঙ্গে কাজের মিল নাই মুখে বলে যা করেছে বেটা ভুল করেছে ছেড়ে দে পিছনে বলছে লম্বা ধরনের একটা আচলা বাঁশ দিয়ে দে খবরদারে কে ছাড়বি না রে পাগলাহাট মরেতে গেলাম কি হলো সাইকেলের পেছনে মোটরসাইকেলে সে ঠুকে দিয়েছে গো এই মোটরসাইকেল আলা এবারে পালাতে যাচ্ছে গো আপনি মুরব্বী মানুষ মুখে দাড়ি ভালো চেহারা ভালো জুব্বা গো তাড়াতাড়ি ওকে সাহায্য করছেন গো যা করেছে ভুল করেছে মেরে দিয়েছে আর কি করবি যাক ছেড়ে দে ছেড়ে দে এ তাড়াতাড়ি স্টার্ট মেরে পালাতে যাচ্ছে মনে মনে ভাবতে তাহলে বেঁচে গেছি গেছি তাড়াতাড়ি পাশের লোক থেকে বলছে এই কিছিস কি কানে কানে বলছে 500 আদায় কর 500 আদায় কর রে সব কথা জানি নি 500 টাকা দিয়ে যাও এই কম বেশি হতে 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 400 গিয়ে দাঁড়িয়ে গেল 400 টাকা আদায় করে বলে এবারে বল 200 টাকা তোর 200 টাকা আমার আমি যে পাইয়ে দিল কথা বুঝতে পারছি মুখে দাড়ি গায়ে জুব্বা এসে বলছে হুজুর একটু দোয়া করবেন বিশ্বাস করেন ডালসা গেছি দোয়া করতে বলছে বলছে হুজুর একটু দোয়া করবেন খাস করে দোয়া করবেন যেন লেগে যায় বুঝতে বলছেন বলছে হুজুর একটু খাস করে দোয়া করবেন মুখে দাড়ি গায়ে জুব্বা মাথায় টুপি বুড়ো লোক বেচারা আমার এসে বলছে হুজুর একটু দোয়া করবেন খাস করে দোয়া করবেন যেন লেগে যায় আমি মনে মনে ভাবলাম তাহলে বয়স্ক লোক মনে হয় মেয়ের বিয়েটা মনে হয় দিতে পারছে না জামাই খুঁজে খুঁজে মনে হয় আলা হয়ে যাচ্ছে আমি একটু দোয়া চাইলাম আল্লাহ যেন লেগে যায় কথা বুঝতে পারছেন না আল্লাহ যেন লেগে যায় দোয়া কবুল কর আল্লাহ যখনই চলে গেছে পাশে একটা ইয়াং ছেলে কানে কানে বলছে হুজুর হুজুর দোয়া চাইলো যেন কি বলে আজকে সকালে লটারি কেটেছে দোয়া চাইতে যেন লেগে যায় কথা বুঝতে পারছেন না কি বিশ্বাস করে এখন 2 কিলোমিটার ছাড়া ছাড়া মদের শোরুম আর 5 হাত ছাড়া ছাড়া লটারির শোরুম ঠিক না ভুল গো ভাই আমার দোস্ত আমার ভুল বুঝবেন না ভাই যা আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ ওয়ালা ভাইরা সমাজে এক শ্রেণীর মানুষ মদখোর তারিখোর সুদখোর বিড়িখোর পরিবর্তন আর কবে হবে বাবা সব তো খোর হয়ে বসে রইল আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ ওয়ালা ভাইরা আমার ওয়াসটা হলো এদেরকে একটু পরিবর্তন হতে হবে না হলে লাভ হবে না ভাই এ মুসলমান সুইকে দিব তার নামের সঙ্গে যেমন কাজের মিল হলো না এখানেও কিছু মুসলমান বেরিয়ে গেল বাবা এদের মুখটা একরকম অন্তরটাই একরকম ইন্নাল্লাহ লা ইউযিলা সুরাতিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইউযিলা কুলুবিকুম ওয়া আমালিকুম আল্লাহ পাক কোন মানুষের সুরাত চেহারা ধন সম্পদ দেখেন না দেখেন কেবল মাত্র মানুষের অন্তর আর কার্য সমূহ দেখেন আল্লাহ মানুষের অন্তর দেখবেন গো কাজটা দেখবেন গো কি করলেন এটা তুমি দেখবে এটা আমার আল্লাহ দেখবেন কি কাজ করলো কি কর্ম করলো তার কর্মটা কি ছিল কাজটা কি ছিল নেক কাজগুলো কেমন করে করেছে নাকি ছেড়েছে এটা আমার আল্লাহ দেখবেন আর অন্তরটা আল্লাহ দেখবেন কিন্তু মানুষের চেহারা সম্পদ লেবাস পোশাক দেখবেন না কথা বুঝতে পারছেন দু রকম হলে কিন্তু বিপদ আছে মুখ একরকম ভিতর একরকম চেহারা একরকম ভিতর একরকম বলে অসুবিধা আছে বাইরের ফেসটা যাই হয় হোক কিন্তু ভিতরটা আমাদের ভালো করা দরকার আছে ভাই ভিতরটা ভালো তো সব ভালো আর ভিতর খারাপ তো সব খারাপ এরা হলো দু আসলা সবথেকে ক্ষতি কিন্তু এদের হবে
কথা বুঝতে পারছেন? খুব সংক্ষেপে দুটো একটা কথা আলাপ আলোচনার কষ্ট হচ্ছে আপনাদের ভাইজান, ভাইয়া মাদেশ আমার কষ্ট হচ্ছে আপনাদের, আমার দিনদার ইমানদার আল্লাহ যদি কোনদিন আসে হবে এখন সর্বনাশ করেছি দেখেছেন, আর চলে যাবার পরে বলবে না তো হুজুর এতক্ষণ করলো কেন? কথা বুঝতে পারছেন না? জায়গায় জায়গায় লোক বলছে হুজুর করেন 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 করেন, চলে যাবার পরে বলছে গন্ডগোল বাঁধিয়ে ফেলেছে, হুজুর হুজুর করলো কেন? কেন কোন দিকে যাবে? কি বলছি বুঝতে পারছেন না? কোন দিকে যাবে? আগালে আটকানো পিছনে নিবংশ, দুদিকটা চেপে ধরছে, কোন দিকে যাবে? যে কোন দিকটা যাবে, যাবার কোনো উপায় নেই, আগালেও বিপদ পিছলেও বিপদ, জায়গায় জায়গায় হয় না, এখানে নয় আল্লাহ করে অন্য জায়গায় হয়। কথা বুঝতে পারছেন ভাই? আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইরা, যাক একটা কথা আপনাদেরকে বলি, চাদরটা আমার হবে না তো? কি বলছি বুঝতে পারছেন না? খুব সংক্ষেপে দুটো একটা কথা আলাপ আলোচনা, দুরুদ শ্রী আল্লাহুম্মা সাল্লি আলা জো জো দোষ আল্লাহ সাল্লি আলা, নূরে হক মোজাসম দোলে এসে মা আমিনার কোলে, বারই রবিউল আওয়ালে বারই রবিউল আওয়ালে, আল্লাহুম্মা সাল্লি আলা ফুটে ফুল পাপড়ি ওই মেলে, যেন চাঁদ পরনি মার খেলে, মেঘেদের পরদা তোলে মেঘেদের পরদা তোলে, আল্লাহুম্মা সাল্লি আলা, নূরে হক মোজাসম দোলে এসে মা আমিনার কোলে, বারই রবিউল আওয়ালে বারই রবিউল আওয়ালে, ফোটে ফুল পাপড়ি ওই মেলে, যেন চাঁদ পরনি মার খেলে, মেঘেদের পরদা তোলে মেঘেদের পরদা তোলে, আল্লাহুম্মা সাল্লি আলা যে উটুনি রুগুন দূর পালছিল, সে সুকুতি আপন দেগে পেলা, ওই সুকুন ছিল দুধের পাট, সে বাটেতে দুধ চেয়ে ফিরে গেল, যে দেখিল রহমতি ইনু হলো তার আধার মনের দোর, কিশুকুতি নূরের ফলে কিশুকুতি নূরের ফলে, নূরে হক মোজা সন্দলে এসে মা আমিনার কোলে, বারই রবিউল আওয়ালে বারই রবিউল আওয়ালে, আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ ওয়ালা ভাইরা, খুব সংক্ষেপে একটু আলাপ আলোচনা। সমাজে অনেক মানুষ বেরিয়েছে ভাই ভাইয়া মাদস্ত আমার ভাই যান, তবে মনে রাখবেন কয়েকটা জিনিস থেকে একটু আমাদের দূরে থাকতে হবে। সমাজে অ্যাকশনের লটারি খোর বেরিয়েছে, অ্যাকশনের সুদ খোর বেরিয়েছে, অ্যাকশনের মদ খোর বেরিয়েছে, চিটিংবাজ বেরিয়েছে, বিড়ি খোর বেরিয়েছে, তারি খোর বেরিয়েছে ভাই। এরাও পারছে, জলসাও বাড়ছে, এরাও পারছে, জলসাও বাড়ছে। পরিবর্তন যদি না হতে পারে লাভ কিছু হবে না ভাই। এক শ্রেণীর মানুষ এরা আবার হিংসুক মানুষ, একে অপরের নিয়ে সমালোচনা খুব বেশি বেশি করে ফেলে, আর বায়া মাদ্রাস তোমার লোকের হিংসাটা একটু বেশি বেশি করে করে, হিংসা করাটা যেন মনে হচ্ছে একটা বিনা তেলের গাড়ি, বুঝতে পারছেন না, টোটো গাড়ির মতো কাজ, বিনা তেলের গাড়ি। ভায়া মাদ্রাসতলা ভালো করে শুনে রেখে দেন, এ যেন বিনা তেলের গাড়ি, স্টার্ট দিনই চলছে, শুধু ব্যাটারির ব্যাপার। ভায়া মাদ্রাসতলার কোনো কাজ কাম নেই, চায়ের দোকানে বসলো কি দোকানে আড্ডা মারা শুরু করলো, এ ভালো নাই, সে ভালো নাই, এ খারাপ, ও খারাপ, শুধু শুরু হয়ে গেল। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ ওয়ালা ভাইরা, খুব সংক্ষেপে এতটুকু কথা বলি ভাই যান, হিংসা থেকে বাঁচতে হবে, পরনিন্দা পরচর্চা থেকে বাঁচতে হবে। হিংসা এমন একটা ব্যাপার, পরনিন্দা পরচর্চা করা এমন একটা গুনার কাজ, হিংসা এমন একটা গুনার কাজ, যেমন হাজার হাজার মন কাঠ কে যদি আগুনে দেওয়া হয় পুড়িয়ে একেবারে ছাই করে দেয়, ভস্ম হয়ে যায়, ছাই হয়ে যায়, সব কিছু একেবারে মিটে যায়, তাদের নাম নিশানা মিটে যায়, তেমন ঠিক হিংসাও এমন একটা গোনার কাজ, যেমন আপনার পূর্বের সমস্ত কিছু আমলগুলোকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম সব কিছু নষ্ট করে দেয়। কথা বুঝতে পারছেন? আল্লাহর ওলি আল্লাহর মাহবুব বান্দার দরবারে গেছে, আল্লাহর মাহবুব বান্দার দরবারে গেছে, হিংসা এমন একটা ব্যাপার সব কিছু শেষ করে দেয়। কেমন হিংসা বুঝবেন কি করে? এক মুদিখানা দোকান পাশে এক মুদিখানা দোকান হিংসা হিংসি লেগে গেল, এক চায়ের দোকান আর এক চায়ের দোকান হিংসা হিংসি লেগে গেল। বিশ্বাস করে না, ভরসা করে না যে আল্লাহর উপরে, স্রষ্টা আমাকেও দেবে, আল্লাহ আমাকেও দেবে, সৃষ্টিকর্তা আমাকেও দেবে, তিনি তো রুজির দায়িত্ব দিয়েছেন, দায়িত্ব তো আমার আল্লাহ দিয়েছেন, এর উপরে বিশ্বাস নেই। মনে মনে ভাবছি ওর দোকানকে যদি ডাউন করতে পারি আমার দোকানটা ভালো করে চলবে, ওকে যদি কোন রকমে অপমান করতে পারি, ওকে যদি কোন রকমে ছড়ে দিতে পারি, সরিয়ে দিতে পারি, তাহলে আমার বাজারটা ভালো হবে। এই লাইনের লোক যারা আছে সব হিংসা হিংসি, এমনি তো হিংসা আছে, আবার যদি একই লাইনের লোক হয় আরো বেশি হিংসা। কথা বুঝতে পারছেন? এক ভাইয়া মানুষ তোমার মুদিখানা দোকান আর এক মুদিখানার দোকান, এক চায়ের দোকান আর এক চায়ের দোকান, এক ডাক্তার আর এক ডাক্তার, এক মরা সাহেব আর এক মরা সাহেব, এক হুজুর সাহেব আর এক হুজুর সাহেব, এই শুধু ব্যাপার। পরিস্থিতি খুব খারাপ, এই ভিতরটা যদি আমাদের ঠিক না হয় তাহলে লাভ কিছু হবে না ভাই। সর্বপ্রথম আগে নিয়ত রাখতে হবে ভিতরটা ঠিক করতে হবে, আর বিশ্বাস করতে হবে আল্লাহর উপরে, আল্লাহকে বিশ্বাস রাখতে হবে, তকদির বিশ্বাস। ভায়া মাদ্রাসা আমার বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস যদি না করতে পারে তাহলে কিন্তু সব বরবাদ হয়ে যাবে। মনে মনে ভাবতে হবে কি আমাকেও আল্লাহ দেবে, ওকেও যেমন আল্লাহ দিয়েছেন আমাকেও আল্লাহ বাড়াবে, আমি একটু আল্লাহর দরবারে চাই না। আমার আল্লাহ বলে বান্দারে তোরা আমার দরবারে চা না, আমি আল্লাহ তোদেরকে দেবো। যারা চেয়েছিলেন তাদের থেকে একটু শিক্ষা নেন, যারা চেয়েছিলেন আল্লাহর দরবারে তাদেরকে আমার আল্লাহ দিয়েছিল, কিন্তু আজকে সমাজের এক শ্রেণীর মানুষ বেরিয়েছে এদের দিকে চায় না। কথা বুঝতে পারছো? হুজুরের দরবারে গেছেন, হুজুর আমার জন্য একটু দোয়া করুন, আমি বড্ড গরিব মানুষ হুজুর, খেতে পিতে পাচ্ছি না, খেতে পড়তে পাচ্ছি না, কি করব, সংসার চালানো খুব মুশকিল হয়ে যাচ্ছে, লোকের কাছে হাত পেতে পেতে নিয়ে আসছি, হুজুর একটু আমার জন্য দোয়া করুন হুজুর। হুজুর বলেন ঠিক আছে বাবা, কোনো চিন্তা করতে হবে না। মনে রাখবেন নবীদেরকে আল্লাহ ইচ্ছা করলে ওহি দ্বারা জানাতে পারেন, আর আল্লাহর ওলিদেরকে আল্লাহ ইচ্ছা করলে ইলহাম দ্বারা জানাতে পারেন। ওহি দুই প্রকার, একটা হলো ওহি মাতলুহ আর একটা হলো ওহি গায়র মাতলুহ। একটা জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাক আমার নবীর কাছে খবর জানিয়ে দিতেন, আর একটা জিব্রাইলের কোনো প্রয়োজন হতো না, এখানে গায়র মাতলুহ মানে জিব্রাইল ছাড়াই আমার আল্লাহ আমার নবী আমার রাসূলকে ডাইরেক্ট জানিয়ে দিতেন।
আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক কোনো কিছু কথা ইচ্ছা করলে আল্লাহ ইচ্ছা করলে ইলহাম দ্বারা জানাতে পারে। তো আল্লাহর মাহবুব বান্দা তিনি গভীর রাত্রিতে আল্লাহর জিকির আজকার করতে করতে একেবারে নিরালা জায়গায় গিয়ে গোপনে ইবাদত করছেন, আল্লাহর দরবারে মানাজত করছেন। আল্লাহ এক ফকির সাহেব, এক আল্লাহর বাপনার বান্দা আল্লাহ, সে বড় আশা করে আমাকে বলেছিল যে একটু আমার দ্বারা জন্য আল্লাহর দরবারে দোয়া চাইবেন। আল্লাহ আপনার দরবারে তাই আমি দোয়া চাইছি আল্লাহ। ওই ফকির সাহেবকে আল্লাহ আপনি একটু রুজিতে বরকত দেবেন আল্লাহ, তার একটু অবস্থাটা ভালো করে দেবেন আল্লাহ। আমার আল্লাহ পাকের হুকুম হয়েছে, তোমার পায়ের দিকে পড়ে আছে কি দেখো তো, দুইটা পাথর যাও কুড়িয়ে নাও। ওই দুটো কুড়িয়ে নিয়ে গিয়ে ওই ফকির সাহেবকে বলবে, যখনই যা দরকার হবা তো ওই দিকে ঘুষবা, যদি ঘুষে নেই তাহলে কি হবে, আমি আল্লাহ ফেরেশতা পাঠাবো। কথা বুঝতে পারছো? ফেরেশতা যা করে পাঠাবো তো ভালো করে শুনে রেখে দাও, ফেরেশতা যা করে পাঠাবো তো সেই সময় কি হবে ভাইয়া মাতস্তা, আমার ফেরেশতা কি হবে এমন তো অবস্থায় ফেরেশতা গিয়ে যা যা দরকার যা যা প্রয়োজন সব বলবে তো সে পাবে। বলে ঠিক আছে ভালো কথা বলেছেন তাহলে আল্লাহ, আমি তাহলে তাই করি। তবে তাকে একটা কথা বলে দিও, তার যা হবে তার পাশের লোকের কিন্তু ডবল হবে, সব নাশ করেছি। কথা বুঝতে পারছি? হে আল্লাহর খাজওয়ানদা গিয়ে বলছে, শোনো আল্লাহ পাকের হুকুম হয়েছে তোমাকে দুটো পাথর দিচ্ছি, এটা ঘষবে ফেরেশতা আসবে, যা কিছু তোমার সমস্যা সব কিছু তুমি বলবে, আমার এটা দরকার এটা প্রয়োজন এটা করে দাও এটা দরকার, যা কিছু দরকার বলবে আমার আল্লাহর হুকুম হলে হবে। বলে ঠিক আছে তাই হোক। ভায়া মাতস তোমার এমন অবস্থায় দেখা যাচ্ছে ভাই যাই যান। বলছে হুজুর তাহলে আমি যাই। বলে কবে? একটা কথা, তুমি যখন পাথর ঘষবে তোমার যা হবে তবে তোমার পাশের লোকের গ্রামের লোকের কিন্তু ডবল করে হয়ে যায়। বলে সব বিনাশ করেছি। হুজুর কি বলছেন আপনি? আচ্ছা হুজুর সত্যি করে বলেন, আমি আপনার দরবারে চাইলাম না আমার গ্রামের লোক আমার পাশের লোক আপনাকে বলেছে চেয়েছে? হুজুর বলেন না বাবা তা নয়, তুমি চেয়েছো। তাহলে বলেন গ্রামের লোকের কেন ডবল হবে? হুজুর বলেন জানি না বাবা, আল্লাহ যেটা হুকুম হয়েছে সেটা বললাম আমি, যাই যাই বলে চলে যাচ্ছে। আচ্ছা হুজুর আপনি চলে যাচ্ছেন যান, তবে পাথর কিন্তু আমি আর কোনোদিনই ঘষবো না। কেন? ফকির সাহেবের অন্তরে হিংস ব্যবহৃত হচ্ছে, এ পাথর কিন্তু কোনোদিন আমি ঘষবো না, আমার যা হবে গ্রামের লোকের ডবল হয়ে যাবে, এই ভুল কাজ করবো না। কথা বুঝতে পারছেন? ভায়া মাতস্তা আমার এমন অবস্থায় দেখা যায় ঘরে নিয়ে নিয়ে ভালো করে কি করেছে, লুকিয়ে যত্ন সহকারে একেবারে পাথর দুটো রেখে দিয়েছে। কোথায় ছিল বউ সে এখন জানতে পেরে গেছে খবরটা, বুঝতে পারছো? ফকির সাহেব কাঁধে ঝুলা নিয়ে বেরিয়ে পড়েছে, বউ জিজ্ঞাসা করছে কোথায় যাবি, কোথাও যাবে গো, কোথায় যাবে, কোথায় যাবে? বলে আমি চললাম। বলে কদিন? বলে 41 দিন। বলে সব গুনাহ শুনছি। কি খাবো? বলে আল্লাহ যা খাওয়াবে। কি পড়বো? বলে আল্লাহ যা পড়াবে। বলে এই কথাটা তো পুরো নুয়ে গেছে, নতুন কিছু বলো। বলে নতুন কিছু নেই, আমার আগের কথাটাই আছে, সব গুনাহ শুনছি। ফকির সাহেব কাঁধে ঝুলা নিয়ে ভিক্ষা করবে বলে বেরিয়ে যাচ্ছে, বউ এবারে হাই হাই করছে, সব গুনাহ বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে কি খাওয়াবো, কি খাওয়াবো, কি করি, এই চিন্তা ভাবনা করে মনে মনে ভাবছে। ঠিক আছে তোমার কাছে, তোমার মুখে শুনেছিলাম যে হুজুর তোমাকে দুটো পাথর দিয়েছে, 36 বছর তোমার সঙ্গে ঘর সংসার করছি, দেখা যাক তোমার ঘাই গোপগুলো আমি হাত দিয়ে একটু খুঁজে পাই কিনা, বুঝতে পারছো? এখন ওই ঘাই গোপ খুঁজতে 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 পা বিসমিল্লাহ বলে যে আল্লাহর নাম নিয়ে ভাই খুঁজতে শুরু করেছে, এখন পাথর পেয়ে গেছে। যেই পাথর পেয়ে গেছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহর নাম নিয়ে দিয়েছে, ঘর্ষণ ঘষে দিয়েছে, যেই ঘষে দিয়েছে ফেরেশতায় এসে হাজির হাজির কাই মা। আরে হুজুর দেখতে তো পাচ্ছেন, সকালবেলা যখন ঘুম থেকে উঠি সর্বপ্রথম আকাশের দিকে তাকাই, সূর্যের লাইট দেখতে পাই, আর সূর্য হলে অন্য লোকের ঘরে পৌঁছায় না কিন্তু আমার ঘরে আগে আলো পৌঁছায়, আর হুজুর যখন সন্ধ্যা হয় আকাশের তারাগুলো বসে বসে ঘর থেকে দেখতে পাই, চাঁদ বসে বসে ঘর থেকে দেখতে পাই, মানে কিছুই নাই হুজুর সব ভেঙে গেছে। আর এই বাচ্চা কাচ্চার দিকে নিয়ে একদম খেতে পাচ্ছি না হুজুর, খুব কষ্টের মধ্যে আছি, কখনো একবেলা জোটে কখনো জোটে না, আর বাচ্চা কাচ্চাদের একটু পোশাক টোশাক কিচ্ছু নাই, জামা কাপড় কিচ্ছু নাই, ছেঁড়া ছিঁড়ি পরে কাটছে, এখন কি করবো বলুন? বলুন চিন্তা নেই,
চিন্তা নেই, আল্লাহর হুকুম, চিন্তার কোনো কারণ নেই। আরে এই জন্যই তো তোমার কাছে আমি এসেছি, চিন্তার কোনো কারণ নেই। বলে তাহলে কি করে? বলে দাও একটু সময় দাও, তবে শোনো তোমার যা হবে তোমার গ্রামের লোকের কিন্তু ডবল হবে। বলে হুজুর আমার গ্রামের লোকের দু ডবল তিন ডবল ছ ডবল অগ্নি যাকে আমার দেখার দরকার, আমার হলি হলি। আসলে তার স্ত্রীর মনে তো হিংসা নেই, সে বলছে হুজুর আমার হলি। ঠিক আছে মা, কোনো অসুবিধা নেই, সুন্দর করে একতলা বাড়ি করে দেওয়া হলো, বুঝতে পারছো, সুন্দর করে খাবার এনে দেওয়া হলো, এক চেঙারি খাবার এনে দেওয়া হলো, জামা কাপড় দিয়ে দেওয়া হলো, বেশ সুন্দর করে দিয়ে এখন ভায়া মা দোস্ত আমার খুব আরামের সঙ্গে বাস করতে শুরু করেছে সেই বুড়ি মা। কথা বুঝতে পারছেন? এখন এসেই ফকির সাহেব 41 দিন পরে আস্তে আস্তে আসছে, বুঝতে পারছেন? যখন এসে সেই নাজানিপুর স্টপেজে নেমেছে, দেখি ই তো আর নাজানিপুর গ্রাম নেই, পুরো শহর হয়ে গেছে। তার মানে কি হয়েছে? সবাই দোতলা করে হয়ে গেছে, বুঝতে পারেন না আপনারা? কি ঘুম হচ্ছে? দোতলা করে হয়ে গেছে। এখন ফকির সাহেব চিন্তায় পড়ে গেছে, সব বোনাস করে ছেড়েছে। একই অবস্থা, একই অবস্থা, একই ব্যাপার। আরে এই কদিন আগে গেলাম, দেখলাম এই তো সেই খেজুর গাছ, এই তো সেই বট গাছ, পুকুরের পাড়। আরে এত বড় বড় বাড়ি হলো কি করে কাজ? ব্যাপারটা কি? মনে মনে ভাবছে সব বোনাস করে যেত, কলকাতা শহর হয়ে গেল কি করে? মনে মনে হঠাৎ মনে এসে গেছে সব বোনাস করে যেত, তাহলে মনে হয় ওই ওরই কাজ, মনে হয় পাথর ঘষে ফেলেছে সব বোনাস করে। এ পাথর যদি ঘষে ফেলে তাহলে তো বিপদ হয়ে গেল, সব ডবল হয়ে গেল। এখন ফকির সাহেব খুব চিন্তিত, খুব চিন্তায় পড়ে গেছে। এখন চিন্তা করতে করতে ভায়া মা দোস্ত আমার আস্তে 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 গিয়ে ওই ভায়া মা দোস্ত আমার ম্যাপ ধরে আগাচ্ছে, ওই খেজুরের গাছ ওইদিকে, পুকুরের পাড় ওইদিকে, তাল গাছ ওইদিকে, বাঁশ গাছ, এই ম্যাপ ধরে রাস্তা ধরে ধরে আস্তে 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 ঘরের দিকে আসছে, বুঝতে পারছি। এসে মনে মনে ভাবছে তাহলে আমার বাড়ি সেইটাই হবে যেটা একতলা হবে, আর সবার বাড়ি দুতলা করে হবে যেটা বড় বাড়ি, তাহলে এই একতলা বাড়িটা যেটা সেটাই আমার, এটাই ধরতে হবে। এই কথা মনে করে ভায়া মা দোস্ত আমার আস্তে আস্তে গিয়ে কি করেছে, ওই একতলা বাড়ি দেখেছি, সেই বাড়িতে গিয়ে হাজির, দেখে বউ বেরিয়ে আসছে, দেখো না হুজুর কত সুন্দর আমাদের বড় বাড়ি করে দিয়েছে, দেখো না, দেখো না খাবার দিচ্ছে, আমরা খুব আরামে খাচ্ছি, দেখো না। বলে সর্বনাশ হয়ে গেছে, এখন কি হবে বল? তোর যা হয়েছে গ্রামের দিকে তাকিয়েছিস, কি হয়েছে? বলে কি হয়েছে? বলে গ্রামের লোকের ডবল হয়ে গেছে, এখন কি কৈফিয়াত দেবে বল? বলে আরে গ্রামের হোক না, সে অসুবিধে কি আছে আমার? আমার তো হচ্ছে। বলে এই তাড়াতাড়ি আমাকে ইয়ে দে, পাথর দে। বউ মনে করছে একে তো ভুল করেই ফেলেছি, আবার তার উপরে যদি বেশি বলি এখন হাইব্রিড ঘুষি বেরোবে, তার উপরে তো হাইব্রিড ঘুষি বেরোবে, কি হবে? এখন এই কথা মনে করে ভায়া মাদস্ত আমার বউ বলছে সব বোনাস করেছে, যা হয়েছে হয়েছে, আগে পাথরটা দিয়ে দেয়, আলো পাথরটা নিয়ে এলো, ভুল করে ফেলেছি। তো এমন সময় কি করছে, পাথরে পাথরে ঘুষেছে কে? ওই ফকির সাহেব। যখনই পাথরে পাথরে ঘুষে দিয়েছে, ফেরেশতা এসে হাজির, কি হয়েছে বাবা? বলে হুজুর জলদি করে আমার একটা চোখ কানা করে দেন, বুঝতে পারেন না, বুঝতে পাচ্ছেন? তাড়াতাড়ি আমার একটা চোখ কানা করেন। চোখখানা কি করবে গো? চোখ তো আল্লাহ নিয়ামত গো, চোখ চলে গেলে আর পাবে না। এই যা বলছি তাই করো, তোমাকে আল্লাহ আমার জন্য পাঠিয়ে যাওয়ার মেজাজ নিচ্ছে, বুঝতে পারছি। আর এ তো মনে মনে ভাবছে গ্রামের লোকের ডবল, বুঝতে পারছি, আমার যা হবে গ্রামের লোকের ডবল হবে, কথা বলাই আছে। তাড়াতাড়ি আমার চোখ কানা করুন, সব বোনাশ করেছি। বলে দেখো চোখ চলে গেলে কিন্তু আর ফিরে পাবে না, দরকার নেই, যা বলছি করুন। দাম করে ডান্ডা মেরে দিয়েছে চোখে, মাতি ও বাবারে মারে করে অস্থির, ওই একদিকটা চোখ ধরে আস্তে আস্তে ঘরে যায় দিন। বিবি চোখ কানা করে ফেলেছি, ও বিরাট কষ্ট হচ্ছে, কিন্তু মনের দিক দিয়ে আমার খুব আরাম হচ্ছে। বলে বলে যা আছে বস্তা বস্তা চেঙ্গারি যা আছে এবারে বার করো তাড়াতাড়ি। বলে তার মানে, বলে গ্রামের লোক দুটো করে অচোখ অন্ধ, যা পাবো সব বস্তাই ভরবো, তাড়াতাড়ি দিয়ে আসবো, বুঝতে পারছি। ভায়া মা দোস্ত আমার এমন অবস্থায় দেখা যাচ্ছে ভাই যান, যখনই চোখ খানা করে দিয়ে ওই অবস্থায় হেঁটে যাচ্ছে, ওই সর্বনাশ। গ্রামের লোকের দুটো করে কানা হওয়া তো দূরের কথা, বড় আরো বড় বড় চোখ বার করে দেখছে, বুঝেই কানা হাসি,
পাগল হয়ে গেছিস নাকি? কানা হবো তো কানা হলো কি করে? বলে সর্বনাশ করেছি তো কানা হয়নি। আবার একজন তুই কানা হলে কি করে? তোরা কানা হাসলি? সর্বনাশ করে কানা হবার কথা বলছে, এই দেখবি। আর দু চারজনকে বলবো তুই ভালো ধরেছিস, পিটি ছাল করে বলবো, জানিস জানিস সর্বনাশ করেছি। আবার পাথরে পাথরে ঘষেছি, ঘষতে ফেরেস্তে এসে হাজির, কি খবর? আল্লাহর আদাও কি খেলা হচ্ছে নাকি? আমার একটা চোখ কানা হলো, গ্রামের লোকের দুটো করে হলো না কেন? বলো, তুই তো বলেছিলে যা হবে গ্রামের লোকের দাম হলো। আমার একটা চোখ হলো, এটা তোর দুটো করে হলো নি কেন? বলে তোর অন্তরে ছিল হিংসা, এই জন্য তোর অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে। তোমার যা উন্নতি হবে ডবল হবে গ্রামের লোকে, তোমার যা উন্নতি গ্রামের লোকে ডবল উন্নতি, আর তোমার যা ক্ষতি হবে সেটা তোমার একারই হবে, অন্য কারো হবে না, কারণ তোমার হে অন্তরে ছিল হিংসা। কথা বুঝতে পারছেন? খুব সংক্ষেপে দুই একটি কথা আলাপ আলোচনা করলাম ভাইজান। বাস্তব নিয়ে আজকে আর বেশি বলবো না, কেন ভাইরা চিন্তা ভাবনা করেছেন বেশি রাত পর্যন্ত করবেন না। কথা বুঝতে পারছেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে রাখেন, বলে দিচ্ছি ভাইজান। খুব সংক্ষেপে দুই একটি কথা আলাপ আলোচনা করলাম, দুঃখ নেবেন না, আল্লাহ পাক নিয়ে আবার ইনশাআল্লাহ আলোচনা হবে। ভাইরা বেশি সময় বেশি রাত করবেন না বলে চিন্তা ভাবনা নিয়েছেন, আর ঠান্ডা রাত, শীতের রাত, আপনাদেরকেও বেশি কষ্ট দিতে রাজি নই। তো যাই হোক, সংক্ষেপ করলাম ভাইজান। ভাইজান আমার একটা কথা থাকে শেষে, আপনারা জানেন সব জায়গাতেই হয়ে থাকে। এতক্ষণ ছিলাম মায়া মাদ্রাস তোমার মলম, এবার আসবে একটু কলম। পালাবেন নাকি গো? এই পালাবেন? বলে এত কষ্ট করে ঠান্ডায় এসে বুঝলাম আবার এরপরে কলম? যে ভুল বুঝবেন না ভাইজান, ভাইয়া মাদ্রাস তোমার আপনারা দিয়েছেন বলি এত বড় মাহফিল হয়েছে, ঠিক না? ভুল গো, আরে একটু হ্যাঁ বলেন, ঘাটটা একটু লাড়ান, ঠিক কি ভুল? যে আপনারা দিয়েছেন বলি এত বড় মাহফিল হয়েছে, ঠিক না? ভুল? আরে আল্লাহ পাক যাকে যেমন দিয়েছেন সে তেমনই দিয়েছে, কেউ একটু বেশি দিয়েছে, কেউ একটু কম দিয়েছে, কেউ 2000, কেউ 5000, কেউ দিয়েছে 500, কেউ দিয়েছে 200, এই তো ব্যাপার। কেউ দিয়েছে 10, কেউ দিয়েছে 50। তো ভাইয়া মাদ্রাস তোমার ভুল বুঝবেন না, এত বড় মাহফিল করেছেন। ভাইয়েরা একটু নেক আশা নিয়ে বলেছেন, আছেন আছেন মাশাআল্লাহ, আছেন কোন আল্লাহর বান্দা? একটু আগে আসতে পারেন, প্রথমে একটু কেউ বলতে পারেন, আছেন কোন আল্লাহর বান্দা? আছেন কোন আল্লাহর বান্দা? প্রথমে আসতে পারেন, যে দেবে ক্যাশ পেটে আসবে না, ক্যাশ যে রাখবে বাকি, ক্যাশ বাসো যাবে না কোনদিন ফাঁকি। কে আছে গো দেখি, তাড়াতাড়ি আগে আসো দেখি, নেক কাজে দেরি করবে না, ভালো কাজে দেরি করবে না। কি আছে গো আল্লাহর বান্দা, এক বছর পরে বাপ কোথা পড়ে আছে, মা কোথা পড়ে আছে, মনে করে 1000 টাকা দিতে পারেন দেখি। আছেন কোন আল্লাহর বান্দা? এক বছর পরে আছেন, 1000 টাকা দেবেন? এক বছর টাইম নিচ্ছি, এক বছর আছেন কোন আল্লাহর বান্দা? আছেন? তাড়াতাড়ি বলেন, আছেন কোন আল্লাহর বান্দা? কে আছে গো আল্লাহর বান্দা? বাপ কোথা পড়ে আছে একবার মনে করো গো, মা কোথা পড়ে আছে একবার মনে করো, খেয়াল করো গো, সে বাপ কোনদিন আর তোমার কাছে ফিরে আসবেন না গো, সে মা তোমার কাছে কোনদিন আর টাকা পয়সা চাইবে না গো, সে বাপের কথা একবার মনে করো গো, ভাঙা কবরে নীরব নগরে অন্ধকার ঘরে, বাপ আমার একাই পড়ে আছে গো, মা আমার একাই পড়ে আছে গো, কোনদিন বেটা আমাকে দুটো জামা দে তাড়াতাড়ি, এ কথা আর বলবে না, কোনদিন বেটা আমার জন্য 2 কিলো ফল নিয়ে আসবি, এ কথা আর বলবে না। আছেন কিন্তু আল্লাহর বান্দা? মাশাআল্লাহ, আমার তোতা ভাই, আল্লাহ আমার তোতা ভাই সহ্য করতে না পেরে তার অন্তরখানা নরম হয়ে গেছে, আল্লাহ আল্লাহ তার অন্তরখানা নরম হয়ে গেছে, আল্লাহ আল্লাহ আছে থাকতে না পেরে কবরের কথা মনে করেছে, আল্লাহ আমার তোতা ভাই সর্বপ্রথম তিনি 1000 টাকা দেবেন বলে ওয়াদা করেছেন। জোরে একবার তকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে দেন, নারে তাকবীর, আরো জোরে দেন, নারে তাকবীর। এই ছেলেরা আপনারা একটু জোরে দেন না গো, নারে তাকবীর, আরো জোরে দেন, নারে তাকবীর।
তুতাবাই মারহাবা তুতাবাই মারহাবা নার দিবে দ্বিতীয় নাম্বার দুই নম্বরে কে নূর ইসলাম মল্লিক ভাই তিনি দুই নম্বরে দ্বিতীয় নম্বরে লিখিয়ে দিয়েছেন আল্লাহ তিনার অন্তরটাও নরম হয়ে গেছে তিনি মনে মনে ভাবছেন কত টাকা কত পয়সা কত দিকে চলে যাচ্ছে আর আল্লাহর খাতাতে যদি 500 টাকা লিখিয়ে দিই এতে অসুবিধা বা আর কি আছে কত পয়সা কত দিকে চলে যাচ্ছে আর আল্লাহর খাতাতে যদি লিখিয়ে দিই দেখা যাক না একবার চেষ্টা করে এই মনে করে 500 টাকা দিয়েছেন আল্লাহ কবুল করেন জোরে তাকবীর নারে তাকবীর আরো জোরে নারে তাকবীর নারে দিবে আছেন কোন আল্লাহর বান্দা কি আছেন গো দেখি তাড়াতাড়ি আগিয়ে আসো দেখি 500,000 করে ওয়াদা করো তাড়াতাড়ি দেখি দেরি করবেন না গো যদি কাউ আল্লাহ রাস্তা দিতে চান গো আল্লাহ ইচ্ছা করলে দানের অস্তিলায় তোমাকে ভেড়ুরে পাঠাবেন না গো চেন্নাইয়ে পাঠাবেন না গো ব্যাঙ্গালোরে পাঠাবেন না গো বড় বড় অসুখ বড় বড় রোগ আল্লাহ দেবেন না গো যাদের অন্তরটা নরম হয়ে যাবে তারা আগিয়ে আগিয়ে আসবে কি আছে গো দেখি অন্তরটা নরম করে ফেলো দেখি আবার আল্লাহ এদের অন্তরগুলো নরম করে দেন 200-500 করে দেবার মতো এদের ক্ষমতা দেন আছেন কোন আল্লাহর বান্দা হবে আছেন কোন আল্লাহর বান্দা এক বছর পরে 500 টাকা আছেন আছেন কোন আল্লাহর বান্দা এক বছর পরে 500 টাকা যে আছেন কোন আল্লাহর বান্দা 100-150-200 যে যেমন পারবেন উঠে এসে দেবেন কমিটির ভাইরা ইচ্ছা রেখেছেন তানিয়া খাতুন খাতুন এক বান্দি প্রথমে 200 টাকা দিয়েছেন আল্লাহ কবুল করেন জোরে তো গিয়ে দেন নারে তাকবীর একটু জোরে দেন না গো নারে তাকবীর আরো জোরে দেন না দিবে কোন আল্লাহর বান্দা 100-200 হবে জি যেমন পারবেন আছেন আছেন কোন আল্লাহর বান্দা নেক কাজে একটু আসবেন যে যেমন পারবেন আছেন কোন আল্লাহর বান্দা আছেন তাড়াতাড়ি বলুন দেরি করবেন না নেক কাজে দেরি করবেন না আছেন 50-100 টাকা আছেন আল্লাহর বান্দা তাড়াতাড়ি বলুন দেরি করবেন না যদি অন্তর নরম হয় দেন তাড়াতাড়ি বলুন তাড়াতাড়ি দেরি করবেন না আছেন কোন আল্লাহর বান্দা তাড়াতাড়ি বলুন দেরি করবেন না জোরে তো দিবি দেন না তাকবীর আরো জোরে দেন না তাকবীর না দিবে আছেন কোন আল্লাহর বান্দা আছেন ক্যাশ টাকা দেবেন এক বছর পরে দেবেন আছেন যে দেবে ক্যাশ আল্লাহ বাইরে পেটে দিও না গ্যাস যে রাখবে বাকি আল্লাহ ক্যাশ বস্ত দিও না কোনদিন ফাঁকি আল্লাহ ক্যাশ বস্ত দিও না এদের বাকি ও রব্বি আল্লাহ রব্বি মাহবুব আমার ভাইরা সহ্য করতে পারে না দেখিয়েতে নেক আশা করে কেউ 200-100 করে 300 করে দিয়ে যাচ্ছে আল্লাহ আল্লাহ দান কি কবুল করে নিও কত টাকা কত পয়সা কত দিকে চলে যায় গো আল্লাহর খাতাতে যদি লিখিয়ে দেয়া হয় গো এ দানটা বেকার যাবে না গো পীরের আওলাদ হিসাবে এসেছি আছেন কোন আল্লাহর বান্দা আমার হাতেতে একটু দেবেন কমিটির বাইরে তুলে দেব 100-200 টাকা হবে আছেন আছেন কোন আল্লাহর বান্দা যে মা বোন বেটিরা পর্দার আড়াল থেকে বাচ্চাদের হাত দিয়ে একটু বলে পাঠাবেন আমার নবী আমার রাসূল যখন বলতেন ইসলামের জন্য দিনের জন্য যখন বলতেন তাদের মাকড়িগুলো কুলে কুলে পাঠিয়ে দিত দিনকে কায়েম করার জন্য কে আছে গো আল্লাহর বান্দি কে আছে গো আল্লাহর বান্দা নেক কাজে দেরি করবেন না 200-150 তাড়াতাড়ি ওয়াদা করুন দেখি তাড়াতাড়ি আগিয়ে আসুন ক্যাশ টাকা দেন তো দেখি মাশাআল্লাহ আমার উম্মুল আমিন ভাই তিনার মায়ের কথা মনে করে আল্লাহ আগামী বছর 500 টাকা দেবে বলে ওয়াদা করেছেন জোরে তাকবীর দেন নারে তাকবীর এই জোরে দেন নারে তাকবীর আরেকটু জোরে দেন নারে তাকবীর নার দিবে এতগুলো মানুষ 50 টাকা হবে না গা
নাকি গো? পঞ্চাশ টাকা হবে, অন্তর যাদের নরম হবে তাদেরই হবে। আর যদি একশো টাকা দেওয়ার মতো পঞ্চাশ টাকা দেওয়ার মতো ক্ষমতা না থাকে তাহলে আর কিছু বলার নেই ভাই। সবাই যদি সংসার চালান তাহলে নিশ্চয়ই দিতে পারবেন ভাই। সংসার যদি করেন, মাশাআল্লাহ মুশির রহমান ভাই আগামী বছর পাঁচশো টাকা দেবে বলে ওয়াদা করেন, আল্লাহ কবুল করেন। জোরে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। তিনি পঞ্চাশ টাকা দিয়ে গেলেন, আমার এক মুরব্বী চাচা আল্লাহ কবুল করেন, আল্লাহ আল্লাহ হাফিজুল ভাই তিনি পাঁচশো টাকা আমার সাল্লাহ আল্লাহ কবুল করেন। জোরে তো কি নারে তে বীর, আরো জোরে জোরে বাচ্চারা পঞ্চাশ টাকা করে নিয়ে এসেছে, আল্লাহ কবুল করেন। জোরে তো কি নারে তে বীর। সাজান মোল্লা ভাই আগামী বছর এক হাজার টাকা দেবে বলে ওয়াদা করেছেন, আল্লাহ কবুল করেন। জোরে দেন তো বিদ্যা নারে তিবির, আরো জোরে দেন নারে তিবির, নারে তিবির। আছেন কোন আল্লাহর বান্দা? দুশো একশো হবে যে? আরে খৈনি বিড়ি পান তেলঙ্গা খেতে চলে যাই, পঞ্চাশ টাকার কোন দাম আছে ভাই? সন্ধ্যেবেলা গিয়ে যদি বাজারে বসা হয়, চারটে বন্ধুকে নিয়ে চা খেয়ে পান খেয়ে বিড়ি খেতে গেলে শেষ হয়ে যায়। দেখা যাক না আল্লাহর মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহর এক বান্দি সহ্য করতে না পেরে, আয়েশা বিবি আল্লাহর এক বান্দি সহ্য করতে না পেরে আগামী বছরের জন্য এক হাজার টাকা দেবেন। ছেলে এবং স্বামী দুইজনের কথা মনে করে দুইজনই আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, আহ আল্লাহ তোমার বান্দি সহ্য করতে না পেরে আল্লাহ এক হাজার টাকা যে আশা যে নিয়ত করে দিচ্ছে আল্লাহ আল্লাহ তাদের সোয়াবখানা পৌঁছে দিও আল্লাহ। জোরে একবার তকবীর দেন নারে তাকবীর, এক হাজার টাকা জোরে তকবীর দেন নারে তাকবীর। আছেন কোন আল্লাহর বান্দা? এক বছর পরে এক বস্তা আলু কি আছে গো দেখি, তাড়াতাড়ি আগে আসুন দেখি। নেক কাজে দেরি করবেন না, ভালো কাজে দেরি করবেন না। কি আছে গো আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর বান্দাদেরকে একটু খাওয়াবেন। এক বস্তা আলু দেবে, আল্লাহ ইচ্ছা করলে তোমাকে জান্নাতে খানা জান্নাতে খাইয়ে দিতে পারেন, এরই বদৌলতে আল্লাহ তোমাকে জান্নাতে খাওয়াতে পারেন। ও কে আছে গো দেখি, তাড়াতাড়ি আগে আসো দেখি। এক বছর পরে এক বস্তা আলু দেবেন নাকি? এক বস্তা পাঁচশো টাকা, দুশো টাকা ক্যাশ হবে? তাড়াতাড়ি বলুন, অনেক কাজে দেরি করবেন না, তাড়াতাড়ি বলুন। যে আছেন কোন আল্লাহর বান্দা একশো টাকা দেবেন? নেক কাজে দেরি করবেন না ভাইজান, কমিটির ভাইরা ভাইরা ক্যাশ কিনতে। সেজন্য বললাম ভাইজান যে মা বোন বেটিদের কাছ থেকে মাশাআল্লাহ অনেক টাকা উঠেছে, আল্লাহ কবুল করেন। জোরে তো জোরে তো তাকবীর, এই জোরে দেন নারে তাকবীর, আরো জোরে দেন না দিবে ভাইজান। এখানে কি পুরুষ মানুষগুলো একটু কমজোর হয়ে যাচ্ছে নাকি? আমরা ভাইয়া মাদস তোমার দুঃখ নেবেন না, এত টাকা এসে যায় আমার আমার ভাইদের কাছ থেকে আসবে না কিছু? মাশাআল্লাহ আমার এক মানে ভাই ভাই জওয়ান যুবক ভাই তিনি একশো টাকা ক্যাশ দিয়ে গেলেন, আল্লাহ কবুল করেন। জোরে তাকবীর দেন নারে তাকবীর, আরো জোরে দেন নারে তাকবীর, আরো জোরে দেন নারে তাকবীর। আছেন কোন আল্লাহর বান্দা? একশো টাকা হবে ক্যাশ দেবেন? কেউ আছেন? এ জওয়ান যুবক এরা শুনে কে দিন, চোখটা বন্ধ করে একবার নিয়ত করে চিন্তা করো গো, তোমাদের বাপ মা ময় মুরব্বী কোথা পড়ে আছে গো? কোনদিন আর টাকা পয়সা নিতে আসবে না গো, ভাঙা কবরে ওপরে বুকের ওপর মাচাটা ভেঙে পড়ে গেল, দাম করে আওয়াজ উঠল বুকের ওপর পড়ে গেল, মা একবার বেটাকে ডাকতে পারল না গো, বাবা বাপকে একবার বাপকে একবার ছেলে ডাকতে পারলো না গো, ছেলেকে একবার বাপ ডাকতে পারলো না গো। যে কবরে চলে গেছে সেই বোঝে গো কবরের জ্বালা যন্ত্রণা,
তোমাদেরকে আমাদেরকে সবাইকে যেতে হবে গো। কি আছে গো সেই বাপ মার কথা দাদু নানা নানির কথা মনে করে একশো টাকা দুশো টাকা দেবে গো। ও মুসলমান সুরেকে দিয়ে দানটা বেকার যাবে না গো। আল্লাহ ইচ্ছা করলে তাদের কাছে একটা রহমতের পর্বত করে পৌঁছে দিতে পারেন গো। এক বছর পরে দেবেন কেউ পাঁচশো টাকা আছেন নাকি, এক বছর পরে আছেন কেউ এক বস্তা আলু দেবেন নাকি, আছেন কোন আল্লাহর বান্দা বলেন বলেন নেক কাজে দেরি করবেন না, আছেন আছেন আল্লাহর কোন বান্দা আছেন, আল্লাহর কোন খাস বান্দা আছেন, এক বছর পরে দেবেন বলেন বলেন যে এক বস্তা আলু হবে এক বছর পরে দেওয়া আছে। কি নামটা ভাই জানেন? সাবির ভাই, মাশাআল্লাহ সাবির ভাই, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। এক বস্তা আলু দেবে বলে নিয়ত করেছে আমার সাবির ভাই, তুমি এক বছর পরে আল্লাহ আমার ভাইকে তুমি দেওয়ার তৌফিক দিও আল্লাহ। হাত তুলে একটু মানাজত করি আমরা, আল্লাহুম্মা আমিন। রাব্বুল আলামিন আল্লাহ পাক আপনার এক বান্দা সহ্য করতে না পেরে এক বস্তা আলু দেবে বলেছে আল্লাহ। আমার ভাইয়ের ময় মুরব্বি দাদু নানা নানি বাপ মা যারা হায়াতে আছে প্রত্যেকের হায়াত কিসমত দাস করে দিও আল্লাহ। আল্লাহ যারা কবরে চলে গেছে তাদের ওই সব তারা পৌঁছে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ পাক যারা আপনার ডাকে সাড়া দিয়ে দিয়েছেন আল্লাহ তাদের ওই সব কানা পৌঁছে দিও আল্লাহ। ও রব্বি আল্লাহ রব্বি মাবুদ আপনার বান্দা যে নেক নিয়েতে হাত তুলে দোয়া চেয়েছে হাত তুলে দিয়েছে আল্লাহ, নেক নিয়েতে যে হাত তুলে দিয়েছে আল্লাহ, আল্লাহ এর দান কি কবুল করে নিও। আমার ভাইদের ময় ভাইয়ের ময় মুরব্বি দাদু নানা নানি যারা কবরে চলে গেছে তাদের ওই সব কানা পৌঁছে দিও, যারা হায়াতে আছেন আল্লাহ তাদের হায়াত কিসমতাস করে দিন আল্লাহ। আল্লাহ এক বস্তা আলুর বিনিময়ে আল্লাহ প্রচুর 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 ডেভেলপ করার তৌফিক দিন আল্লাহ। রুজিতে বরকত দেন, কারবারে বরকত দেন, আমার ভাইকে এক বছরের মাঝখানে বুঝিয়ে দেন যে আমার ব্যবসায় অনেক উন্নতি হয়ে গেছে। ও রব্বি আল্লাহ রব্বি মাবুদ প্রচুর প্রচুর পরিমাণে দেওয়ার তৌফিক দেন, আগামী বছরই যেন আবার দেওয়ার তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ পাকের দোয়া কি কবুল করে নেন, আমিন আমিন। আজগার মন্ডল ভাই তিনিও এক বস্তা আলু আল্লাহ, আমার আজগার ভাই সহ্য করতে না পেরে আল্লাহ তার অন্তরটাও নরম হয়ে গেছে আল্লাহ, এক বস্তা আলু দেবে বলে ওয়াদা করেছেন আল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। জোরে তাকবীর দেন নার তাকবীর, আরো জোরে দেন নার তাকবীর, আরো জোরে দেন নার দিবে। আজগার ভাই মারহাবা, নার দিবে। আল্লাহ এর দান কবুল করে নিও, কবুল করো, কবুল করো আল্লাহ। পাঁচ কিলো পেঁয়াজ হবে, আছেন কোন আল্লাহর বান্দা উঠতে পারেন বলতে পারেন পাঁচ কিলো পেঁয়াজ? ভয় পাওয়ার কোনো কারণ নেই, যদি নিয়ে নিয়ত করেন যে পেঁয়াজ পাঁচ কিলো আর ক পয়সা দাম, এক বছর আবার সময় নিচ্ছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। মাশাআল্লাহ আমার মসজিদুল ভাই প্রথমে উঠে এসেছেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আমার মসজিদুল ভাই এই জায়গাটা প্রথম ধরে নিলেন আল্লাহ। আমার মসজিদুল ভাই দেখলেন যে এই জায়গাটা এখনো কেউ ধরে নেই, আমি তাড়াতাড়ি ধরে নিই, এই চিন্তা করে আমার মসজিদুল ভাই প্রথমেই পাঁচ কিলো পেঁয়াজ নিয়ে আল্লাহ কবুল করেন। জোরে তো বিদ্যান নার তাকবীর, আরো জোরে দেন নার তাকবীর, নার দিবে। আছেন আগামী বছরের জন্য দশ কিলো চাল, আছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই জান দশ কিলো চাল নিয়ে গেলেন। রুহুল আমিন ভাই, আজার মোল্লা সাজান মোল্লা ভাই মাশাআল্লাহ তিনি দশ কিলো চাল দেয় বলেছে আল্লাহ, এই জায়গাটা প্রথম ধরে নিয়ে চলল। আমার ভাইয়ের মনে নিয়ত আল্লাহ কবুল করে আল্লাহ, মনে মনে ভাবলেন কত টাকা কত পয়সা কত দিকে চলে যাচ্ছে, আল্লাহ তোমার বান্দাদেরকে যদি খাওয়ানোর উদ্দেশ্যে দিস দশ কিলো চাল দিয়ে দিয়ে দেখি আমার কমে যাবে। বরফ গলতে গলতে পানি হয়ে গেল, গরম অন্তর নরম হয়ে গেল, আমাদের ভাইদের অন্তরকে আল্লাহ নরম করে দিও, আরো দেওয়া তৌফিক দিও। সাজান মোল্লা ভাই দশ কেজি চাল দেয় বলে ওয়াদা করেছে, আল্লাহ একবার আমরা সকলে আমরা আল্লাহর দানকে কবুল করলেন, সকলে আমরা জুড়ে একবার তকবীর দিন নারে তাকবীর, আরো জুড়ে দেন নারে তাকবীর, নার দিবে। আছেন কোন আল্লাহর বান্দা পাঁচ কিলো পেঁয়াজ, ফার্স্ট সেকেন্ড থার্ড
পাঁচ কিলো পেঁয়াজ মাশাআল্লাহ ভাইয়ের নামটা লিখেন মাশাআল্লাহ কি নাম কি নাম কি নাম কুতুবুল্লাহ ভাই এটা নাকি কত টাকা কত মাস কত দিকে চলে গেল যদি পাঁচ কিলো পেঁয়াজ দেব বলে ওয়াদা করি এ দানটা আল্লাহ কবুল করে নিও আল্লাহর ভাইয়ের ময় মুরব্বি দানো নানা নানি বাপ আত্মীয় স্বজন যারা হায়াতে আছেন প্রত্যেকের হায়াত কিসমত দাস করে দিন যারা কবরে চলে গেছেন তাদের ওই সব পানা পৌঁছে দিন আল্লাহর দানের বিনিময়ে আমার ভাইকে আরো ডেভেলপ করা তৌফিক দিন আমিন আছেন কোন আল্লাহর বান্দা 10 কিলো চাল আল্লাহর কোন বান্দা আছেন 5 কিলো পেঁয়াজ আছেন কোন আল্লাহর বান্দা এক বছর পরে আছেন কোন আল্লাহর বান্দা এক বছর পরে আছেন কোন আল্লাহর বান্দা আছেন 5 কেজি আদা রসুন আছেন কোন আল্লাহর বান্দা এখন ওই জায়গাটা নতুন 5 কেজি আদা রসুন এখন ওই জায়গাটা নতুন আছেন কোন আল্লাহর বান্দা বলতে পারেন 200 টাকা আছেন কোন আল্লাহর বান্দা বলুন এক বছর পরে 500 টাকা বলুন তাড়াতাড়ি দেখি আছেন কোন আল্লাহর বান্দা হবে এক বছর পরে যদি অন্তরটা নরম হয়ে যায় তাহলে একটু চেষ্টা করুন দেখি এক বছর পরে যেমন পারবেন তেমন দেবেন 5 কেজি আদা রসুন এমন খুব বেশি চাপ দেওয়া হয় না আছেন কোন আল্লাহর বান্দা ভাই আমাদের তোমার হবে ভাইজান 200 টাকা হবে এক বছর পরে আছেন কোন আল্লাহর বান্দা বলেন দেখি 10 কেজি চাল হবে আল্লাহর বান্দা কেউ আছেন জোরে একবার তাকবীর দেন নার তিবির এই জোরে দেন নার তিবির আরো জোরে দেন নার তিবির নাচবে অন্য জায়গায় যাই ভাই জান আমি জানি যে কমিটির মানুষেরাই বেশি দেয় কথা বুঝতে পারছেন কে বলে মাইক সেট কে বলে আলু কে বলে চাল কে বলে জ্বালানি কাঠ তারপরে বাইরের লোকেরা যে যেমন পারে অল্প স্বল্প দেয় এটাই দেখি তো যাই হোক মাশাআল্লাহ বাইরের লোকের এত বড় ব্যবস্থাপনা যখন করেছে ইনশাআল্লাহ তারাই দায়িত্ব নিয়েছে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন এত বড় প্যান্ডেল হয়ে যাবে ইনশাআল্লাহ মাইক হয়ে যাবে এখন ছোটখাটো গুলো ইনশাআল্লাহ আপনারা যদি পারেন একটু কেউ বলতে পারেন 10 কেজি চাল এক বছর পরে আছেন কোন আল্লাহর বান্দা হবে 10 কেজি চাল আছেন কোন আল্লাহর বান্দা এক বছর পরে 500 টাকা বলতে পারেন দরুসি আল্লাহুম্মা সাল্লি আলা দরুসি আল্লাহুম্মা সাল্লি আলা আর পালাতে হবে না গো আমি এখন শেষ করে দিচ্ছি দোয়া খায়ের করে দিচ্ছি এক মুঠো তাবারুক খেয়ে যাবেন কেন চলে যাবেন ভাই জানেন ব্যবস্থা করেছে ভাইরা পালাতে হবে না আমি এখন শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ দরুসি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা আলা আলি সাইয়্যিদিনা মাওলানা যাই হোক সংক্ষেপ করে দিলাম আল্লাহ পাক যদি কোনোদিন নিয়ে আসেন আলাপ আলোচনা হবে করে দিই চিন্তার কোনো কারণ নাই মাশাআল্লাহ আমরা শেষ করার দিকে এগিয়ে যাচ্ছি আসুন ছোট্ট করে দাঁড়িয়ে আর একবার একটু সালাম পাঠ করে এখনই দোয়া খায়ের করে দেবো জোরে জোরে মহাপদের সঙ্গে পড়েন ইয়া নবী সালাম
ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম अंता सागम सोनान अंता बादुरान अंता नूर फाउन ओपनूरी अंता कुसिरू वागाली अंता मेंगिस बाहों ओशुदूरी या नबी सलाम या रसूल सलाम या हबीब सलाम सलावतुल अलैह नबीना होए ए दुनियाई ना हुई पारे इस्ताखोदार তারে শকর রুলা খবার ইয়া নবী ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইয়া হাবিব সাল্লাল্লাহু আলাইহি বীর আব্বা জান আবুদুল্লাহ আমায় নবীর আম্মা জান আমিনা আমায় নবীর নাতি দুজনা হাসান ইমাম মুহসিন ইয়া নবী সালাম ইয়া হাবিব সালাম আলাইকুম সালাওয়াতুল্লাহ আলাইকুম আজ গে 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 ঈদে এ মোবারক আজ গে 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 রোজে এ মুসাররাত আজ গে ওয়াক্তে বিলাদাত আজ গে মিলাদে হাজরাত ইয়া নবী গে গে সালাম ইয়া হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি এলেন ভরে আবুদুল্লার ছোট্ট ঘরেতে আমিনা মায়ের কোলেতে আনবে গেলেন
Ya Habibi Ya Muhammad Sakuli Purun Sallallahu Alaihi Wasallam Ya Rasul Khan Fi Kaini Ya Muayyad Ya Muhammad Ya Imam Al-Qibla Taini Ya Nabi سلام عليك يا رسول سلام صلوات شكلي بوشن সকলে চলে আসুন এখনি দোয়া খায়র হবে কেউ ছড়িয়েছি কে থাকবেন না সকলে চলে আসুন এখনি দোয়া খায়র হবে সকলে জোরে সুরে মহব্বতের সঙ্গে পুরো দরুদ শুইম আল্লাহুম্মা সাল্লি আলা আলাল সাইয়্যিদ যাই হোক মাশাআল্লাহ সংক্ষেপ করলাম যারা আশেপাশে আছেন চলে আসুন এখনি দোয়া খায়র হবে আমার কমিটির ভাইরা তিনারা কিছু ব্যবস্থাও করেছেন তাবারুকের ব্যবস্থা করেছেন মাশাআল্লাহ সকলে এক মুঠো তাবারুক খেয়ে যাবেন কেউ চলে যাবেন না দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুরকে বললাম আমার নানা হুজুরকে বললাম দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুরকে বললাম আমার নানা হুজুরকে বললাম আল্লাহুম্মা সাল্লি আলা গোপনে তিনি ইবাদত করেন পড়ে দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুরকে বললাম আমার নানা হুজুরকে বললাম আল্লাহুম্মা সাল্লি আলা একদিন জালে সাই যেতে যেতে পীর দরিয়ার ধারে গেলেন দরিয়ার ধারে গিয়ে পীর নামিয়া পড়িলেন নবীর সাথে ওই মুলাকাত করে পুনরায় ফিরে এলেন গো দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুরকে বললাম আমার নানা হুজুরকে বললাম দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুরকে বললাম আমার নানা হুজুরকে বললাম আল্লাহুম্মা সাইয়্যি আলা একটি ছিল মাছ গো হুজুরের ওই পুকুরে জিনের
মুরুব্বি মানুষ তিনাদের মনে পড়বে নানা জানা হুজুর কেবলার পুকুরে একটা মাছ ছিল এটাও আমি আমার গজলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি কথা বুঝতে পারছেন গজলের মধ্যে ঢুকে নিয়েছি ভায়া মাদস তোমার এই গজলটা আমার নিজে তৈরি করা আগেও কিছু বাস্তব গজল শুনলেন ওগুলো আমার নিজে তৈরি করা গজল আমি নিজে বাস্তব ওয়াজ বাস্তব গজল নিয়ে সব তৈরি করি ইসলামকে সামনে রেখে বাস্তবকে নিয়ে একটু কম্প্রোমাইজ করে কম্বিনেশন করে একটু তুলে ধরার চেষ্টা করি তো ভায়া মাদস আজকেও সময় সংক্ষেপে দুটো একটা কথা টাচ করার চেষ্টা করেছি আমার সীমিত জ্ঞান বুদ্ধি থেকে লেগু আননি ওয়ালাও আয়া এই দিকে লক্ষ্য করি তো ভাই জান যেটা আমি তৈরি করেছি মুরুব্বিদের মনে পড়বে একটি ছিল মাছি গো হুজুরের ওই পুকুরে যখনই উঠত জালে হুজুর ছাড়িয়া দিতেন গা হুজুরের ওই ইন্তিকালের শোকে মাছ মারা যাই গো দেখো কেমন ভালো মিশেছে আমার ছোট হুজুরকে বললাম আমার নানা হুজুরকে বললাম দেখো কেমন ভালো মিশেছে আমার ছোট হুজুরকে বললাম আমার নানা হুজুরকে বললাম গোপনে তিনি ইবাদত করেন ভোরে লা ইলাহা ইল্লাল্লাহ দেখো কেমন ভালো মিশেছে আমার ছোট হুজুরকে বললাম আমার নানা হুজুরকে বললাম আল্লাহুম্মা যাই হোক সংক্ষেপ করলাম আল্লাহ পাক যদি কোনদিন নিয়ে আসেন আবার আলাপ আলোচনা হবে আমার জন্য দোয়া রাখবেন আমি আপনাদের জন্য দোয়া রাখি যাই হোক পাশাপাশি অনেক জলসায় আছি মাশাআল্লাহ এই কয়দিন পরে জলসা মাশাআল্লাহ আমার ভাই জানেরা যেমন বলতে বললেন ভাই হ্যান্ডবিলটা পাঠিয়েছেন মাশাআল্লাহ চালতাবেরিয়া নাকি চালতাবেরিয়া জামে মসজিদ প্রাঙ্গণে জলসা হবে ইনশাআল্লাহ জল দক্ষিণ চালদাবেরিয়া মাশাআল্লাহ আপনারা সকলে যাবেন ফুরফুরা দরবার শরীফ থেকে আমার মামা জান হুজুর পীর কেবলা থাকবেন জনাব হযরত পীর আল্লামা মাওলানা মুফতি হাসান সিদ্দিকী আল কুরাইশী সাহেব মাশাআল্লাহ মামা জান হুজুর পীর কেবলা আমি গুনাহগার আমি আপনাদের খেদমতে আছি তারপর ইনশাআল্লাহ আরো সব বক্তা হাফেজকারী মাওলানা খায়রুজ্জামান নাকি খায়রুজ্জামান সাহেব মাশাআল্লাহ মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী সাহেব মাশাআল্লাহ সব আছেন আপনারা সকলে যাবেন আপনাদেরকে জলসার পক্ষ থেকে দাওয়াত করা হচ্ছে ইনভাইট করা হচ্ছে আপনারা সকলে ইনশাআল্লাহ যাবেন যাই হোক আল্লাহ পাক যদি কোনদিন নিয়ে আসেন আলাপ আলোচনা হবে আমার জন্য দোয়া রাখবেন আমি আপনাদের জন্য দোয়া রাখি সকলে একবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সঙ্গে সূরা ফাতিহা শরীফ তিনবার সূরা ইখলাস করে আল্লাহর সিরতে তেলাওয়াত করুন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াওমিদ্দিন ইয়াকা নাস্তাইন সিরাতাল বিসমিল্লাহির রহমানির রহিম সকলে করা হয়েছে জি জি আপনি মাগ উকিল গুন আল্লাহ মাবিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইযা হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور الرحيم ربنا آتنا ما وعدتنا ولا تخزنا يوم القيامه انك لا تخلف الميعاد سمعنا وطعنا غفرانك ربنا اليك المصير يا ربي الله ربي معبود الله امرا غنغار خطا كاشيا كربت كار بافي بند الله غناي بنا دون غني اتني اپنا دربار تولچي الله ফিরিয়ে দেবেন না ঘুরিয়ে দেবেন না খাস করে
আপনার দরবারে মানাজাত, আপনার দরবারে ফরিয়াদ আল্লাহ, কি বলে দোয়া চাইতে হয় আমার জানা নাই, তবু আপনার দরবারে এতগুলো মানুষকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, মেহরবানি করে আপনি ফিরিয়ে দেবেন না। যদি কিছু সওয়াব দিয়ে থাকেন আমাদের নবী, নূর নবী, আখেরি নবী, হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরের সওয়াব কানে পৌঁছে দিই। খাস করে ওরা পুরো নবীর আল্লাহ পাক আপনার দরবারে মানাজাত, আপনার দরবারে ফরিয়াদ, আপনার দরবারে দরখাস্ত, আল্লাহ কি বলে দোয়া চাইতে হয় আমার জানা নাই, রব্বি আল্লাহ রব্বি মাবুদ, যদি কিছু সওয়াব দিয়ে থাকেন এই সামান্য সওয়াবটুকু নিয়ে, রব্বি আল্লাহ রব্বি মাবুদ, আল্লাহ বাবা আদম থেকে নিয়াত পর্যন্ত কুল মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, ইমানদার মর্তাওয়ালা যারা কবরে চলে গেছে, আল্লাহ পাক প্রত্যেকের সব করে পৌঁছে দি। ওরা বলে আমি আল্লাহ পাক আপনার দরবারে মানাজাত, আপনার দরবারে ফরিয়াদ, আল্লাহ যদি কিছু সওয়াব দিয়ে থাকেন ওলিদিগের নেতা, ওলিদিগের বাদশাহ, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী আজম, বাগদাদের জামিনে শুয়ে আছেন, হুজুরের সব কানে পৌঁছে দি। হযরতে খাজা গরিব নওয়াজ হোসেন আছেন, হযরতে ওয়াইশকুরুনি হোসেন আছেন, হযরতে জালাল তাবরিজ হোসেন আছেন, হযরতে শামসুদ্দিন হোসেন আছেন, হযরতে বাউদ্দিন হোসেন আছেন, হযরতে কুতুবউদ্দিন হোসেন আছেন, হযরত মুজাদ্দিদ আলফিসানি হোসেন আছেন, হযরত সাহলিউল্লাহ হোসেন আছেন, হযরতে সালমান হোসেন আছেন, হযরতে ওলিউল্লাহ হোসেন আছেন, হযরত জালাল তাবরিজ হোসেন আছেন, হযরত বাউদ্দিন হোসেন আছেন, আল্লাহ পাক হাজির হুজুরদের সব গুনাহ পৌঁছে দি। বসিরাটে জমিনে শুয়ে আছেন হযরত সাসুফি আল্লামা রুহুল আমিন সাহেব, হুজুরের সব কানে পৌঁছে দি। মাকুলের জমিনে শুয়ে আছে সুফি আব্দুল মোমেন সাহেব, হযরত সুফি আব্দুল মোমেন সাহেব, হুজুরের সব কানে পৌঁছে দি। খাস করে রব্বি আল্লাহ রব্বি মাবুদ, ফুরফুরা শরীফ আমার মুজাদের জামান, হযরতে দাদা হুজুর ফিকে বলা শুয়ে আছেন, হুজুরের সব করে পৌঁছে দি। খাস করে ওরা বলে রব্বি আল্লাহ পাক আপনার দরবারে মানাজাত, আপনার দরবারে দরখাস্ত, আপনার দরবারে মানাজাত, রাব্বুল আলামিন আল্লাহ পাক আপনার দরবারে আমরা এতগুলো মানুষ হাত তুলে আমিন আমিন করি, আল্লাহ ফিরিয়ে দেবেন না, ঘুরিয়ে দেবেন না, আল্লাহ মেহরবানি করে আপনি কবুল করে লেন, ফুরফুরা শরীফ হযরত মুজাদ্দিদের জামান, দাদা হুজুর ফির কিবলা সুই আছে, হুজুরের ওই সব গুনাহ পৌঁছে দিন, হুজুরের পাঁচ আওলাদ, হযরত বড় হুজুর কিবলা, মেজলা হুজুর ফির কিবলা, সেজলা হুজুর কিবলা, নয় হুজুর কিবলা, নানা জান ছোট হুজুর ফির কিবলা সুই আছে, হুজুরদের ওই সব গুনাহ পৌঁছে দিন। ওরা বলে রবি আল্লাহ পাক
আপনা দরবারে মানাজাত ফুলফুরা শরীফের আশেপাশে গোরস্থানে কবরস্থানে যত আপনার বান্দা বান্দিরা সেবা চলল আল্লাহ পাক প্রত্যেককে রুহে শফা পৌঁছে দিন পিন্নগর শরীফ আমার দাদু জান হুজুর কেবলা শুয়ে আছেন আল্লাহ আল্লাহ হুজুরে রুহে শফা পৌঁছে দিন খাস করে রব্বি আল্লাহ রব্বি মাহমুদ পিন্নগর শরীফ আমার দাদু জান হুজুর কেবলা শুয়ে আছেন আল্লাহ হুজুরে রুহে শফা পৌঁছে দিন খাস করে রব্বি আল্লাহ রব্বি মাহমুদ আপনার দরবারে মানাজাত খাস করে রব্বি আল্লাহ রব্বি মাহমুদ আপনার দরবারে দরখাস্ত কি বলে দোয়া চাইতে হয় আমার জানা নাই তবে আপনার এত অনেক বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ রব্বি আল্লাহ রব্বি মাহমুদ আজ থেকে প্রায় 50 বছর আগে দাদি জান চলে গেছেন দাদি জানের সব করা পৌঁছে দিন ছোট দাদি জান ছিল আল্লাহ তিনি আর সব করা পৌঁছে দিন তিনি আপনার ডাকে সরা দিয়ে চলল ওই পিন্নগর শরীফের গোরস্থানে যাদের নামে পীর নগর আল্লাহ পাক মস্ত বড় আপনার ওলি বান্দাদের আগমন ঘটেছে আল্লাহ আল্লাহ হুজুরদের সব করা পৌঁছে দিন হরিণকোলা দরবার শরীফের আশেপাশে গোরস্থানে কবরস্থানে যত আপনার বান্দা বান্দিরা শুয়া চলল আল্লাহ পাক প্রত্যেকের সব করা পৌঁছে দিন কাজ করে এই মাহফিলে অনেক মানুষ বসে আছে আল্লাহ কেউ বাপ হারা আল্লাহ কেউ মা হারা আল্লাহ কেউ ভাই হারা কেউ বোন হারা বাপের কথা মনে পড়লে কলিজা কানা পেটে যায় আর মায়ের কথা মনে পড়লে অন্তর খারাপ তুরিয়া জমিরে বাপ মার মতো কি আমতার হবে না তুরিয়া জমিরে বাপ মার মতো ভালোবাসার মানুষ আর হবে খাস করে রব্বি আল্লাহ রব্বি মাহমুদ আপনার দরবারে মানাজাত কেউ বাপ হারা কেউ বা মা হারা কেউ বা ভাই হারা আরে বাপের কথা মনে পড়লে অন্তর কানা কেঁপে ওঠে মায়ের কথা মনে পড়লে অন্তর কানা কেঁপে ওঠে দুনিয়ার জমিনে বাপ মার মতো নিয়ামত আর হবে না গো হবে না দুনিয়ার জমিনে অনেক বলা বাপ পাওয়া যাবে অনেক খালা আব্বা পাওয়া যাবে অনেক ফুফু আব্বা পাওয়া যাবে খালু আব্বা পাওয়া যাবে বড় আব্বা পাওয়া যাবে ছোট আব্বা পাওয়া যাবে মেজ আব্বা সেজ আব্বা অনেক আব্বা পাওয়া যাবে নিজে জন্মদাতা বাপের মতো আর একটা বাপ হবে না দুনিয়ার জমিনে অনেক পলা মা পাওয়া যাবে খালা মা পাওয়া যাবে নানিমা পাওয়া যাবে চাচিমা পাওয়া যাবে দাদিমা পাওয়া যাবে নিজের জননী মায়ের মতো আর একটা মা হবে না আরে সেই মা অনেকের কবরে আল্লাহ 5 বছর 7 বছর 9 বছর যখন আমাদের সামনে ঈদের নামাজ চলে যাই মনটা বড্ড খুশি আজকে ঈদের দিন বাপের কবরে ধারে গিয়ে আমিন আমিন করে দোয়া চাই আরে আজকে যদি বাপ বেঁচে থাকতো বাপের পায়ে হাত দিয়ে একটু কদম খুশি করতাম আজকে যদি মা বেঁচে থাকতো মায়ের মুখখানা দেখে একটু হাসতাম অনেকই বাপ হারা অনেকই মা হারা আল্লাহ যারা বাপ হায়াতে আছে আল্লাহ হায়াত কিসমত দরাজ করে দিন সিপাই আজিলা দান করে দিন আল্লাহ অনেকে যারা এখানে হায়াতে আছে আমরা আমাদের সকলের হায়াত দিন আল্লাহ যাদের বাপ হায়াতে আছে বাপের হায়াত দিন মা হায়াতে যারা আছে মায়ের হায়াত দিন খাস করলাম আমরা যারা এখানে হাজির হয়েছি আমাদের সকলের হায়াত দিন আল্লাহ
আল্লাহ আমাদের সকলি হায়াতি আল্লাহ এ রব্বি আল্লাহ রব্বি মাহবুব আমার আব্বা জান আম্মা জান ছোট ভাই বোন চারজনে একই সঙ্গে উমরা হজে যাবেন বলে রওনা দিয়েছে কয়েকদিন পরে উমরা যাবে আল্লাহ রব্বি আল্লাহ রব্বি মাহবুব সহি সালামতের সঙ্গে নিয়ে যাবে সহি সালামতের সঙ্গে আবার ফিরিয়ে নিয়ে আসবে আল্লাহ এতগুলো মানুষকে নিয়ে হাত তুলেছি আল্লাহ ফিরিয়ে দেবেন না খুইয়ে দেবেন না রব্বুল আলামিন আল্লাহ পাক আমরা যারা এখানে আয়াত দিয়েছি আমাদের প্রত্যেকের হায়াত দিন আল্লাহ আমাদের প্রত্যেকের হায়াত দিন আল্লাহ মুরব্বীদের হায়াত দিন জওয়ান যুবক ভাইদের হায়াত দিন ছোট ছোট কোচিং মাসিম বাচ্চাদেরও হায়াত দিন খাস করে আল্লাহ আমাদের সকলের হায়াত দিন এই গ্রামের ওপর আপনি রহমত নাজিল করুন আসমানি বালা আসমানে তুলে এলেন জমিনি বালা জমিনে দাফন করে দেন সংসারে শান্তি দেন ছেলে মেয়ে বিবে বাল বাচ্চাদের নিয়ে সুখে শান্তিতে বসবাস করা তৌফিক দিন মুরব্বীদের আয়াত দিন জওয়ান যুবক ভাইদের আয়াত দিন কমিটির ভাইদের আয়াত দিন বাচ্চাদের আয়াত দিন পর্দার আড়ালে মা বোন বেটিরাও আমিন আমিন করে আল্লাহ আল্লাহ তাদেরও হায়াত দিন আল্লাহ আমাদের সকলের হায়াত দিন আমিন আমিন যে সমস্ত ভাইরা এখানে আমরা হাজিরা দিয়েছি আল্লাহ আমাদের মধ্যে দেখে যদি কেউ এডুকেটেড ভাইরা থাকে আল্লাহ এখানে অনেক এডুকেটেড ভাইরা শিক্ষিত ভাইরা হাজিরা দিয়েছে আল্লাহ আমার এডুকেটেড ভাই শিক্ষিত ভাইদেরকে আল্লাহ কোনো কিছু একটা চাকরি বাকরি নকরি কিছু একটা হালাল রুজির ব্যবস্থা করে দিন যে সমস্ত ব্যবসায়ী ভাইরা এখানে হাজিরা দিয়েছে আল্লাহ ব্যবসায় উন্নতি দিন কারবারে বরকত দিন আল্লাহ যে সমস্ত মুরব্বীরা এখানে হাজিরা দিয়েছে মুরব্বীদের আয়াত দিন অসুস্থ ব্যক্তি দেখলে মেহরবানি করে সুস্থ করে দিন যদি কেউ কন্যাদায়গ্রস্ত থাকে কন্যাদায় থেকে উদ্ধার করুন যদি কেউ ঋণগ্রস্ত থাকে ঋণ পরিশোধ করা তৌফিক দান করুন জালেমদের জুলুম হিংসুকদের হিংসা নিন্দুকদের নিন্দা ফাসাদ থেকে দয়াময় আমাদের সকলকে হেফাজত করুন আমিন আমিন آمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين ثم آمين برحمتك يا أرحم الراحمين بارك لما لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم সকলকে একবার মহাব্বতের সালাম দিয়ে আসসালাম কেউ চলে যাবেন না সব